গুড আফটারনুন অর্ণব। অর্ণব, তুই ওটা আমাকে কি পাঠিয়েছিলিস? এই কমিউনিটিতে লাগাও, ওটা কি? ফার্স্ট লাইক, ফার্স্ট লাইক মিল গিয়া হ্যায় মুঝে মেরে অর্ণব কা, ফার্স্ট লাইক মিল গিয়া। শোনু, আব ইয়ে বাতা, তুনে ও ক্যা মুঝে কমিউনিটি পে লাগানে কে লিয়ে বোলা? बिजी किस चीज़ में? इतना बिजी अर्णब कि मेरे साथ बात भी नहीं कर सकता? अभी क्या कर रहा है? इतना बिजी क्यों? तू बिजी है तो मैं भी म्यूट कर दूँ? बता मुझे, म्यूट कर दूँ या नहीं? बता। ऑन हो, ये ऑन हो सुनने के लिए थोड़ी ना मैं एलवी शुरू किया है, कोई बात ही नहीं होता है अर्णब। म्यूट कर रही हूँ मैं अर्णब, तू तो बात नहीं कर रहा है मेरे से, तो मैं म्यूट कर रही हूँ। ठीक है, नंदू बोल रही है हाय, लाइक बाय बाय। क्यों बाय बाय क्यों, कहाँ जा रही है तू? नंदू सुबर्णा सेकंड लाइक, अरे बाप रे, सेकंड लाइक मिल गया सुबी, थैंक यू जुबी डुबी, क्या बात है। तू इतनी जल्दी कैसे आ गई? देख तेरा भाई बिजी बोल के चुपचाप बैठा है, क्या बोलूँ मैं सुबर्णा, बता। नंदू बोल रहे है नींद आ रही है दीदू।
सुबर्णा कहाँ चली गई? तू सुवर्णा भी हाथ दिखा रही है, आज लगता है आज सब लोग बिजी। मैं म्यूट पे जा रही हूँ भाई, जब मैसेजेस करोगे तुम लोग तब आके पढ़ूंगी, ठीक है? सुवर्णा बोलते बोलो। क्या बोलूँ, तुम लोग कुछ बात ही नहीं कर रहे हो। मैं तो अर्नब से भी गुस्सा एंड नंदू से भी गुस्सा एंड तेरे से भी गुस्सा। तू हाथ क्यों दिखा रही है? मास्टर शेफ ऑस्ट्रेलिया, चुप रहे मास्टर शेफ ऑस्ट्रेलिया, कुछ नहीं मास्टर शेफ वगैरह, टैलेंट लाइव होगा फिर। क्या बोलूँ अकेले अकेले, कुछ भी बोल। आलिगोनी के बारे में बात कर, जैस्मिन के बारे में, तेरे फेवरेट कपल है उन लोगों के बारे में बात कर। खुद से बात करो। हाँ सच्ची में यार, अर्नब तू है या नहीं ये तो बता। ऑन हूँ बोल के ये कहाँ चला गया, क्या पता ये महान। बयान के लिए माहिन, गुड आफ्टरनून। खाना वाना खाओ कि नहीं बताना, एक लाइक कर देना प्लीज एलबी को अगर नहीं किया हो तो। ডিনার করেছো? হ্যাঁ রে, আমার তো ডিনার হয়ে গেছে। আর একটুখানি ওই আলুর তরকারি বানিয়েছিলাম, আলুর তরকারি উইথ রুটি খেয়ে নিয়েছি। আর তুই বল, তুই কি খেলি? মাহিন বল রহি হ্যায় লাইক ডান, থ্যাংক ইউ সো মাচ মাহিন, লাইক তো মিল গিয়া হ্যায়। আর বাতাও কাহাঁ সে হো তুম মাহিন, ইয়ে বাতা না। হাম লোক কানেক্টেড হ্যায় ক্যা মাহিন? মুঝে নেই লাগতা হ্যায় মাহিন। সুবর্ণা বলছে আলু পোস্ত, তো আলু পোস্ত তো মেরা ভি ফেভারিট হ্যায় সুবি, আহা বহুত ইয়ামি হ্যায়। আলু পোস্ত কে সাথ ক্যা খায়া? মাহিন বল রহি হ্যায় নো। ওকে তো আগর কানেক্টেড নেই হ্যায় তো কানেক্ট হো জাতে হ্যায়, আপ মুঝে কর দো, মেয়ে এলবি কে বাদ আপকো কর দুঙ্গি। এন্ড আপ এক কাম করনা, আপ মুঝে ডান করকে মেরি কমিউনিটি পে এক লেটার দে দেনা, মে আপ ওয়াহাঁ সে যাকে বাদ মে রিটার্ন কর দুঙ্গি এলবি কে বাদ। এন্ড সুবর্ণা বলছে মাহিন কাম, সুবর্ণা বলছে কই হো, কই হ্যায় ক্যা সিফ মাহিন হ্যায় এন্ড সুবর্ণা হ্যায় এন্ড অর্ণব শায়দ অন হু বোল কে কাহাঁ চলা গিয়া ক্যা পতা। সুবর্ণা এন্ড মাহিন আপ লোক কানেক্ট হো যাও, কাহাঁ সে হো বতানা মুঝে। মাহিন বলে বল রি হ্যায় ওকে, সুবর্ণা বলছে মেরে 1K কব হোগা পতি কট্টি অর্ণব। মাহিন বল রি হ্যায় বাই, হ্যাঁ বাই কিউ, কানেক্ট তো হো যাও পেলে সুবর্ণা কে সাথ মাহিন। আচ্ছা চলো ঠিক হ্যায়, অগর কাম হ্যায় তো বাই বাই টেক কেয়ার। সুবর্ণা বলছে মুঝে আপনি কমিউনিটি দেখনি হ্যায়, মুঝে আপনি কমিউনিটি দেখনি হ্যায়, হ্যাঁ জলদি সে দিখ যায়গা, তু চিন্তা না কর সুবর্ণা। অর্ণব বল রহা হ্যায় অন হু, সুবর্ণা বলছে বাই ছোটু। হ্যাঁ পুছ ইস অর্ণব সে বাই, পতা নেই আজ সুবহ সে ইয়ে বিজি হুঁ করকে রাখা হ্যায়, ক্যা কর রহা হ্যায় ইতনা বিজি তু অর্ণব। সুবর্ণা বলছে বহুত বফ হতি হ্যায় সুনাই নেই দেতি হ্যায় ঠিক সে, অভি ভি বফ হো রহা হ্যায় ক্যা সুবি, ইয়ে বতানা।
सुपर्णा बोलते मुझे भी बिजी होना है, मुझे भी बिजी होना है। सुबह बोल रही है हमेशा होती है बफ, अभी भी हो रहा है या नहीं बता, तेरे वहां पर नेटवर्क प्रॉब्लम होगा, मेरे यहाँ पर तो नहीं है इतना बफ, तो अभी तो मुझे नहीं दिख रहा है। अन्ना बफ हो रहा है क्या नहीं बता दे इतना सा, ये तो वो भी नहीं बताएगा अभी। सच्ची में ऐसा एलवी चलता रहा ना तो मैं सो ही जाऊंगी सुबह। मैं कितनी भी बिजी हूं पता नहीं कैसे क्लोज लोगों के लिए टाइम लेती हूँ। हाँ वो तो है सुवर्णा, तूने हमेशा साथ दिया है, सच्ची में मैं कैसे भूलूंगी तुम लोगों को, वही मैं सोच रही हूँ, कभी भूल तो नहीं पाऊंगी पक्का। मैं भी जाऊँ ना, और कि किसी से ऐसे मिलना भी मुश्किल हो जाता है, ये अर्नब तो हमेशा ना बोलता रहता है, ये तो मिलेगा ही नहीं बोलता रहता है, बट बाकी सब तुम तो बांग्लादेश में हो, खैर अलग बात है। यस ऑफ कोर्स इट डिपेंड्स एंड आई कंप्लीटली अग्री टू दैट। सुबर्णा बोलते हाय, हाँ सुबर्णा अब नाइट बोट के पीछे चली गई है, बोर हो गई मुझसे सुबी, नाइट बहुत ज्यादा इंटरेस्टिंग लग रहा है अभी सुबी को, चल तू छेड़ती रह। बस बस सुबर्णा बस, तू तो ऑन ऑफ जैसा बिहेव कर रही है अभी, देख इसको देख। সুবর্ণা হাসছে সত্যি, তোরা না সত্যি এক একটা পাগল আছিস সেখানে আমার এলবিতে, আমি সত্যি তাই বলি তো, বাচ্চাদের মতন সব হাব ভাব, দেখ কি করছে নাইট বটের সাথে। আর্নব তু ইতনা বিজি, এই তুই আর্নব সে পুছ তো, সুবর্ণা আমার না গলাটাই ভেঙে, সুবর্ণা বলছে হুম, সুবর্ণা বলছে অর্ণব কোন সে বিজনেস জয়েন কি হো, পতা নেই কোন সা বিজনেস জয়েন কর লিয়া হ্যায় পর এক বাত হি নেই কর কর রহা হ্যায় অর্ণব, শিওর খেলনে কুদনে মে বিজি হোগা, পতা নেই ইতনা কিয়া খেলনা কুদনা, ইয়ে তো জ্যাদা খেলতা কুদতা ভি নেই হ্যায়। মে ভি মিউট পে চলি জাতি হুঁ, কিয়া বোলতি হ্যায় সুবি বতা, काटने पीटने, नो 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 नो, तो मैं क्या करूं, हम दोनों क्या बात करें अभी बता सुबर्णा, तू ही बता मुझे, फिर बात करती हूँ मैं तुमसे, बताओ। ओके म्यूट रखो सबको, आने दो, हाँ सब पता नहीं कहाँ रह गया आज, कोई भी नहीं आ रहा है, मेरी एलवी पे तो जो जान पहचान के होते हैं ना बस वो लोग ही आते हैं ना, तो अगर कोई नहीं आता है तो मैं बहुत दुखी हो जाती हूँ। ऑन है फिर, जब जब सब आएगी तब यू विल स्टार्ट टॉकिंग, नहीं, मैं तेरे से ही बात करती हूँ, चल तू बात कर मेरे से, जो है उससे ही बात करती हूँ, चल तेरे से बात करूंगी अभी मैं, लेकिन क्या बात करे इतना ये तो बता, इमोजी दे रही है, क्या खाई तू सुबह ये बता,
बीबी की फाइनल वीक नहीं, ये फाइनल वीक नहीं है सुबर्णा, ये फिनाले वीक है। इन द सेंस शावर भी नहीं किया, तो शावर कर ले तू, सुनू शावर ले ले बच्चा, कुछ खा भी ले, लेट हो गया होगा ना वहां पर। सबको एविक्ट कर देगी क्या? सब फिर सिर्फ 4 जन बाकी रहेंगे ना शुभर्णा, वैसे ही तो बोला, ओनली 4 पीपल विल बी लेफ्ट। सबको तो नहीं बैठा, 4 जन सिर्फ, देखते हैं। ये तो है, क्या नाम है उसका? एजाज खान तो रुबीना का सीक्रेट सुना है, রুবিনা সিক্রেট, এটা জানিস তো, এটা মনে হচ্ছে এ ছিল সুবর্ণা, এটা মানে আমি কোথাও পড়েও ছিলাম, কিছু কিছু বলে না যা, কিছু কিছু অলদো ওটা বেশি ওরা মানে হাইলাইট করে কখনো কিছু বলেনি দুজনের মধ্যে কেউই মিডিয়ার সামনে, বাট শোনা গেছিল। সুবর্ণা বলছে অভিনব আর রুবিনা কা নিউজ হয়েছিল নাকি? হ্যাঁ নিউজ হয়েছিল, রাইট রাইট রাইট। আচ্ছা, এত ওরা বানিয়ে বানিয়ে বলছে না, আরে কেউ বানিয়ে বানিয়ে বলেনি। এজাজ খান তো চলে গেল আরামসে না লেতে, তোর মনে হয় না সলমান খান একটু একটু সাপোর্ট করে এজাজ খানকে? তোর কখনো মনে হয়েছে উইকেন্ড কা বারে যে সলমান খান কাইন্ড অফ ইউনো সাপোর্টস এজাজ খান? প্রদীপ ভাই এসছে, কেমন আছো? আমি ভালো আছি প্রদীপ, তুমি কেমন আছো বলো? ওয়েলকাম ওয়েলকাম প্রদীপ, গুড আফটারনুন, লাঞ্চ হয়েছে তোমার? শেলভু ভাই হ্যাঁ লাইক ডান হ্যাঁ লাইক, हाँ लाइक मिला शेरवू, अभी जाके लाइक मिला। प्रदीप भाई आप भी एक लाइक कर दो एलवी को प्लीज। शेरवू खाना, সুবর্ণা বলছে বিবিতে কেউ কাউকে ট্রাস্ট করা যায় না, ওরা পপুলারিটির জন্য কোনো কিছু করতে পারে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুবর্ণা, ইয়ে মেরা ভি পয়েন্ট হ্যায় বিবিতে কেউ কাউকে মানে ট্রাস্ট করতে পারবে না, কারণ ওরা এসছেই ওখানে টু কাম ইন দ্য লাইম লাইট, তো ওখানে ওরা অনেক কিছুই করবে যেটা হয়তো ওরা অ্যাকচুয়ালি রিয়েল লাইফে ওরকম না, জাস্ট ইউ নো কাইন্ড অফ গেইন আ বিট অফ অ্যাট্রাকশন ফ্রম দি অডিয়েন্স অ্যান্ড গেইন পপুলারিটি, ইউ আর রাইট। অ্যান্ড আচ্ছা প্রদীপ ভাই আপনি খানা খায়া? কিসি কা কোই মেসেজই নেই, সুবর্ণা বলছে সলমান তো অলওয়েজ একজনকে সাপোর্ট করে, সেই একজনটা কে? এজাজ না? সবাই তো বায়াস বলে, তো ইভেন আই উইল এগ্রি ইয়ার, সলমান খান কবি কবি একটুখানি ইয়ে হয়ে যায়, হয় ফর শিওর। হ্যাঁ জাজ, সুবর্ণা বলছে আর রুবিনাকে তো অলওয়েজ বকালে। হ্যাঁ সুবর্ণা, অ্যান্ড উইদাউট এনি রিজন, মানে আই থিঙ্ক রুবিনার থেকেও অনেকে অনেক বেশি গলতি করেছে। আই এম নট সেইং রুবিনা ইজ এ পারফেক্ট ইউ নো পার্সন অর এ পারফেক্ট ক্যান্ডিডেট ইন দ্য বিগ বস হাউস, শি অলসো মেক্স মিস্টেক্স, অফ কোর্স শি ডাজ, অ্যান্ড ইউ নো অ্যাজ এ নর্মাল হিউম্যান বিং আই থিঙ্ক এভরিবডি উইল মেক মিস্টেক্স, বাট আই থিঙ্ক রুবিনার থেকেও অনেকে অনেক বেশি মিস্টেক্স করেছে, যাদেরকে সলমান পুরোপুরি ওভারলুক করেছে, ইগনোর করেছে, কিচ্ছু বলেনি, বাট রুবিনাকে অলওয়েজ, অ্যান্ড রুবিনা সোমার মনে হয় সবসময় ও মানে পয়েন্ট পিক করে, ছোট ছোট জিনিসকে না বড় করে দেখিয়ে ওটাকে রুবিনার অ্যাগেনস্টে ও প্লেস করে, উইচ আই ডোন্ট লাইক।
एंड शेलवू, शेलवू डिफरेंट आईडी से आके लाइक डन, थैंक यू शेलवू, थैंक यू सो मच। बाप रे या नहीं बताना कोई मुझे, प्रदीप भाई बोल रहे हैं दिल्ली ते था कि हैं एबर मोने। अच्छा प्रदीप भाई और बोलते हो अभी ना, प्रदीप भाई बोल रहे हैं तुम्हार नाम की, अमर नाम अनुपा। प्रदीप ভাই আমার নাম অনুপা, আমি কলকাতার, অ্যাকচুয়ালি আমি অরিজিনালি কলকাতা থেকে, লেকিন আমি থাকি হচ্ছে সিডনি অস্ট্রেলিয়াতে। অ্যান্ড শেলভু বল, সুবর্ণা বলছে যদি ফেয়ার হয় তাহলে রুবি জিতবে, বাট বায়াসড হলে আই থিঙ্ক ইজাজ জিতবে। হ্যাঁ সেই সেই সুবর্ণা, অ্যাবসলিউটলি, বাট আই থিঙ্ক অ্যাজ ফার অ্যাজ ভোটিং ইজ কনসার্নড ওইটা মনে হয় না বায়াসড হয়ে কেউ কিছু করতে পারবে, ইটস কমপ্লিটলি ইন দ্য হাতে থাকে, আই থিঙ্ক ইটস গোয়িং টু বি রুবিনা। প্রদীপ ভাই বলছে তোমাকে কী বলে ডাকবো, যা খুশি, যেটা তোমার মন করে, কেউ কেউ দিদি বলে, কেউ কেউ নাম ধরে ডাকে, হোয়াট এভার ইউ ওয়ান্ট টু, যা খুশি ডাকতে পারো। তুমি কি করো প্রদীপ, এটা বলো আমাকে একটু। সুবর্ণা বলছে রুবিনা জ্যাসমিনের ঝগড়া হয়ে গেল, আই এম হার্ট। হ্যাঁ আই নো রুবিনা অ্যান্ড জ্যাসমিনের ঝগড়া হয়েছে, বাট আই ডোন্ট নো ওয়াই, বাট ইউ নো যখন ঝগড়াও হচ্ছে ঠিক আছে, মানুষের ডিফারেন্সেস অফ ওপিনিয়ন্স থাকে, ঝগড়া মানেই তাই যে ডিফারেন্সেস অফ ওপিনিয়ন্স, উইচ ইজ ওকে, উইচ ইজ আন্ডারস্ট্যান্ডেবল, কিন্তু দ্য ওয়ে জ্যাসমিন রিয়াক্টস না সুবর্ণা, আই ফাইন্ড ইট ভেরি ইরিটেটিং দিস ডেজ। আই মিন ও কিসি কো বোল নেই দে নেই দেতি হ্যায় জ্যাসমিন, সবকো কট করকে ও আপনা পয়েন্ট প্লেস করকে ফির not the right way to you know deal with the situation na, if you are saying something you also have the ability to hear out people na, tumi keno okhan theke chole jabe, so that is something which I'm not talking about her, but let's see how it goes because they're good friends na. And she bol rahe like done love birds, kya baat hai, pink pink love. Pradeep bolche tumi married to, ha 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 ha, ami married achi Pradeep, tumi married kyo, সুবর্ণা বলছে নানি দেখতে পারো, নানি দেখতে পারো, নানি দেখতে পারো, কি নানি? প্রদীপ বল রা হ্যায়, প্রদীপ ভাই বলছে আই এম 68, আমার বার্থডে 12th ডিসেম্বর। আরে বাপরে 68 ইয়ার্স ওল্ড, তাহলে তো আমি প্রদীপ দা বলি তোমাকে, ঠিক আছে? অ্যান্ড 68 12th ডিসেম্বর, বাহ ক্যা বাত, এ তো আর হ্যায় প্রদীপ দা, তোমার তো বার্থডে আসছে 12th ডিসেম্বর। शेलवू बोल रही है यस दीदू पिंक पिंक लव, हाँ मैं देख रही हूँ तेरा पिंक पिंक लव, बहुत अच्छा लग रहा है शेलवू। तो प्रदीप दा তুমি দিল্লিতে, তোমার ছেলে মেয়ে বলো তারা কি করে, তারাও কি দিল্লিতে থাকে, তুমি আমার থেকে ছোট তাই নাম ধরে ডাকবো। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি প্রদীপ দা, আমাকে নাম ধরে ডাকো, আমি জানতাম না তোমার এজ, আমি প্রদীপ প্রদীপ করে ডাকছি, বিকজ মোস্টলি যারা আসে আমার এলবিতে মোটামুটি সবাই আমার থেকে ছোট, নয়তো আমার সমবয়সী বা একটু হয়তো বড়, তো একটু বড় হলে নাম ধরেও ডাকা যায়, অসুবিধা হয় না, বাট তুমি বেশ বড় আমার থেকে, সো ডেফিনেটলি তুমি আমাকে নাম ধরে ডাকো, আমি তোমাকে তুমি বলছি, হ্যাঁ আমার আপনি বলতে অসুবিধা হয়, আমি তোমাকে দাদা তুমি বলে ডাকবো। সুবর্ণা বলছে বললাম তোমাকে নানি ডাকতে পারে, এই চুপ থাক শয়তান, ওকে নানি ডাকতে পারে। शेलवू बोले दीदू लेकिन सिर्फ मेरा है, हाँ हाँ दीदू सिर्फ शेलवू का है, खाया खाना खा ले, सुबर्णा ने भी खाना नहीं खाया। प्रदीप दा तुम ही करो छो लंच बोलो আমাকে। সুবর্ণা বলছে দি অ্যাব্রড লাইফ সিঙ্গেল মেয়েদের জন্য কতটা সিকিউর, সিকিউর ইট ডিপেন্ডস অন উইচ প্লেস ইউ লিভ সুবর্ণা, ইফ ইটস আ প্লেস লাইক অস্ট্রেলিয়া সিডনি যেখানে আমি থাকছি, আমি আমার যেখানে আমি থাকছি আমি সেটা বলছি, আমি সব ইন্টারন্যাশনাল প্লেসেস তো ঘুরিনি এই জন্য আমি বলতে পারবো না, বাট সিডনি ইজ আ ভেরি ভেরি সেফ প্লেস, আনটিল অ্যান্ড আনলেস ইউ আর নট ইন্ডালজিং ইউর সেলফ ইন সাম ইনসিকিউর অর ইন সাম ডেঞ্জারাস অ্যাক্টিভিটিস, ইটস আ ভেরি সেফ প্লেস, তুমি তুম তুমারে কাম সে মতলব রাখো, পড়াই কর রে হো, কাম কর রে হো, দোস্তো কে সাথ ঘুমনে যাও, খানা খানে যাও, ইটস আ ভেরি ভেরি সেফ প্লেস, বাট হ্যাঁ এক চিজ, ফরেন হো ইয়া ইন্ডিয়া হো ইয়া কহিন ভি হো, একদম মিড নাইট মে অকেলি লড়কি রাস্তে মে ঘুমনা ইয়ে কহিন ভি সেফ নেই হ্যায়, বাকি তুম খুদ কি সেফটি খুদ কি হাতো মে হোতি হ্যায় ইয়ে মে হমেশা মানতি হু, তো তুমকো থোড়া কেয়ারফুল রহনা চাহিয়ে, আদারওয়াইজ এসে ইয়াহ পর ইউ নো ও জো গন্দে গন্দে কমেন্টস করতে হ্যায় কভি কভি লড়কে হ্যায়, কাফি সিকিউর এনভায়রনমেন্ট হ্যায়, থোড়া খুদ কো ভি কেয়ারফুল রহনা পড়তা হ্যায়, ও তো সবকো রহনা পড়তা হ্যায়, বাট বাকি ইটস আ সিকিউর লাইফ ইয়া, ওকে। অ্যান্ড শেলভু বল রে তুমি তুমি ওভার ইয়া বাকি হ্যায় অভি, শেলভু তুঝে হাম সব বেঙ্গলি শিখাই, বেঙ্গলি শিখ যা। প্রদীপ দা বলছে আমাকে কাকু বলে, ঠিক আছে নো প্রবলেম, তোমাকে প্রদীপ কাকু বলে রাখছি, বাহ সামবডি হ্যাজ গিভেন মি পারমিশন।
খুব খুশি, নিশ্চয় নিশ্চয় প্রদীপ কাকু, আমি তোমাকে কাকু বলে রাখবো। শেলবু বল রই, হে ভুক নেই হে দিদু, কিউ ভুক নেই হে। আচ্ছা শেলবু, তুই মুঝে এক চিজ বতা, তু খানা কব খাতি হে আর কিতনি বার খাতি হে, ইয়ে বতা তু আজ। সুবর্ণা বলছে আচ্ছা হ্যাঁ। শেলবু বলে, নেই দিদু পুরা সমজ আয়া, লেকিন বস বোলনা নেই আতা হে। আচ্ছা পুরা সমজ মে আ গয়া তেরা, ক্যা বাত হে শেলবু, শাবাশ, বোলনা ভি আ জায়েগা বহুত জলদি। আজ কাফি, আজ কই নেই আয়া না এলভি মে। শেলবু বল রে, দিদু জব ভি মন হোতা হে জব কভি ভি ভেসে নেহি খাতি, দিদু জব ভি মন হোতা হে জব কভি ভি ভেসে নেহি খাতি হুঁ টাইমলি। আচ্ছা এসা ক্যা, জব মন হোতা হে ভুক নেই লাগতা তুম লোক কো, মন বলতা হে তুম লোক কা। প্রদীপ কাকু বলছে, আমার চ্যানেল মনটাইজ 2 বছর থেকে, ওয়াও দ্যাটস নাইস। প্রদীপ কাকু তুমি কব মানে তুমি তো বেশ তাহলে অ্যাক্টিভ আছো YT-তে 2 বছর থেকে, কিরকম চলছে তোমার এখন চ্যানেলটা? 2 বছর ধরে যখন মনটাইজড হয়ে গেছে আমাকে বলো তোমার চ্যানেল কিরকম চলছে। সুবর্ণা বলছে, ইনস্টা পে মেসেজ করো সবকো, ইনস্টা পে তো মে লিঙ্ক শেয়ার কর দিতি হুঁ হমেশা। সুবর্ণা সুবর্ণা বলছে, ক্যাশ কাহাঁ হ্যায়, পতা নেই ক্যাশ কাহাঁ পর হ্যায়, শায়দ মিতু কি এলবি মে হোগি। ও শোনা শাওয়ার করে নে, কোই প্রবলেম নেই, শাওয়ার কর লে। প্রদীপ কাকু বলছে, আমার সাবজেক্ট শেয়ার সিলভার গোল্ড এক্সট্রা, এ তো পুরো আমার মাথার ওপর দিয়ে বেরিয়ে চলে যাবে প্রদীপ কাকু, তুমি কিচ্ছু বুঝবো না। শেলবু বল রই, হে টাইমলি কোই খানে কো বলতা হ্যায় তো লগতা ভি কি জবরদস্তি হ্যায়, ইসিলিয়ে আপনে মুড সে। আচ্ছা বট মেরি বাত সুন লে এক বার, ইয়ে যো মন ওয়ালা, ইয়ে যো খানে কা মামলা হ্যায় না, ইয়ে মন সে নেই হোতা হ্যায়, ইয়ে টাইম টাইম পে খা লেনে সে ও হ্যাবিট হো জাতা হ্যায়, দেখনা এক বার তুম হ্যাবিট কর লো না টাইম পে খানা, তো তুমকো উসি টাইম পে ভুখ লগনা শুরু হো জায়েগা, এন্ড ওহি সহি হোতা হ্যায় সেহত কে লিয়ে। শেলবু অভি নেই সমঝে, টাইম কা হ্যায় ও থোড়া সা হি হো, কোই বাত নেই, লেকিন টাইম টাইম পে থোড়া থোড়া কুছ খা লেনা, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার ইয়ে 3 টাইম সেট কর লো আপনে হিসাব সে, এন্ড দেখনা ধীরে ধীরে ও আদত সি হো জায়েগি, এন্ড উসি টাইম পে ভুখ লগেগা তুমকো। नहीं तो ये मूड के हिसाब से खाना पता नहीं ये सही है या नहीं, मुझे नहीं लगता ये सही है सोना। প্রদীপ কাকু বলছে, তুমি কি করো? আমি তো এখন আপাতত তো আমি ইউটিউবই করছি প্রদীপ কাকু, কিন্তু আমি অ্যাকচুয়ালি এর আগে এখানে কাজ করতাম, একটা অ্যাডমিন রোলে ছিলাম, আমার কাস্টমার সার্ভিস রোল ছিল। অ্যান্ড ইন্ডিয়াতে যখন ছিলাম তখন আমি HR রিক্রুটমেন্ট IBM-এর জন্য কাজ করতাম অ্যাজ অ্যান HR রিক্রুটার। শেলভ বল রে, সুবহ উঠতি হুঁ তো ব্রাশ হাত মে অর ওল্ড ফোন ফির নিউ ফোন, আগর ব্রেকফাস্ট কা মুড হুয়া তো খায়া, নেই তো ভার মে যায়। মাম্মি কুছ নেই বলতি হে ক্যা তুঝে শেলবু? ফাতিমা আই হ্যায়, হ্যালো শেলবু, হাই দিদু, হাই ফাতিমা, গুড আফটারনুন, ওয়েলকাম, এক জলদি সে লাইক কর দে, নি ইয়ে ভি বলে ফির আপকি লাইভ অর ইনস্টা। আচ্ছা ফির মেরি লাইভ অর ইনস্টা, ওকে হ্যাঁ ও তো সহি হ্যায়, লেকিন বীচ বীচ মে খানা খা রে ইয়ার, লাইভ পে ভি আগর রহোগে ইনস্টা পে বল রে হ্যায়, ইত্তে মে লঞ্চ টাইম হো জাতা হ্যায়, ফির আগর মন হুয়া তো 3 বা 4 বজে তক করতি, নেহি ভি নেহি ভি যায় ভার মে, হ্যাঁ ও ভি ভার মে, ভুক নেই লাগতা ক্যা? প্রদীপ কাকু বলছে, তুমি এখন কোথা থেকে কথা বলছি? ফাতিমা বল রে, লাইক মিলা হ্যায়, হ্যাঁ লাইক মিল গিয়া ফাতিমা, থ্যাংক ইউ থ্যাংক ইউ বচ্চা, ওর জোয়া কা অনলাইন ক্লাস খতম হুয়া ইয়া নেই বতাও। শেলবু বল রে, কবি আপকি ইয়ে ওয়ালি লাইফ মে ওয়েফার্স, আচ্ছা ইয়ে ওয়ালি লাইফ মে ওয়েফার্স, বিনা রাইস বিনা রুটি খায় সুবহ সে। কাকু বলছে, কোনো জলের ব্যাপার কোনো ঝোলের ব্যাপার না তো, মানে আমি বুঝলাম না কাকু তুমি কি জিজ্ঞেস করছো। শেলবু বল রে, ফির স্ন্যাক্স মে মম্মি নে কুছ মন কা বানায়া তো খাতি হুঁ, নেই তো যায় ভার মে, ফির ডিনার করতি হুঁ। আচ্ছা ডিনার ভার মে নেই জাতা হ্যায় না শেলবু?
नहीं तो बाकी तो सब तूने बाहर में भेज दिया, लेकिन ये डिनर तो बाहर में नहीं है ना। चल वो बोले लो बता दी पूरा स्केड्यूल, ये स्केड्यूल था या कुछ और था ये बता मुझे। फातिमा बोल रही है हो गया है खत्म जोया का काम दीदू। जोया को शर्म आती है। किस चीज के लिए शर्म आती है फातिमा, क्यों शर्म आती है मेरी ये बताओ। शेल्वू बोल रही है हूँ दीदू, डिनर भार में नहीं है, लेकिन कभी कभी गुस्सा आता है या मूड ठीक नहीं होता है तो नहीं खाती। वाह तो पूरा दिन एकदम उपवास। हाँ शेल्वू ये क्या बात हुई। काकू बोलचे कोनो जले ব্যাপার নেই তো টাইম ও জলের কিনারাতে বসে কাটা কাটা বলছো না তো, জলের ব্যাপার থেকে সাবধান। কিসের কিনারা থেকে বসে কথা বলছো না তো তুমি, ঝোলের কিনারা থেকে বসে বুঝছি তো না তুমি কি বলছো। সবাই আন্টিকে ঘর ক্যা করনে ফাতিমা, ফাতিমা বলে দিদু সিফ চার পিপল নাও। হ্যাঁ পতা হ্যাঁ অভি তিন হো গিয়া ফাতিমা, ইয়ে হোতা রহতা হ্যায় কুছ কর নেই সকতে লাইফ কে বারে মে, তুম লেকে আও অর পিপল। এন্ড শেলভু বোল রে লেকিন আব পাপা আজ ঘর পে তো কব না, বচ্চে তো বস আপনে মন কি সুনতি হ্যায় সুনতে হ্যায় এন্ড আপনে মুড কা করতে হ্যায়। খা লো পাপা নেই তো ডাঁটেগা, खा ले शेलवू कुछ खा ले। भाई कौन कौन है सब लोग मैसेज करना प्लीज। फातिमा बोल रही है आज जो सारे किधर हो, आ जाओ सारे किधर हो, सब घूमने गए हैं आज, ट्यूसडे से ही घूमना चालू हो गया है फातिमा। मैं थोड़ा पानी पी लेती हूँ। बिल्कुल मन नहीं है दीदू कुछ। प्रदीप काकू बोलछे জলের কিনারাতে বসে নেই তুমি, আমি দেখতে পাচ্ছি না না না। প্রদীপ কাকু এই জল যে দেখতে পাচ্ছ এটা আমাদের অস্ট্রেলিয়ার একটা খুব সুন্দর জায়গা আছে ভ্যাকলিউস বলে, সেখানে আমরা ঘুরতে গেছিলাম, তো সেখানকার জল এটা পুরো ক্লিয়ার ব্লু ওয়াটার্স, আর ওইটারই পিকচার নিয়ে আমি থাম্বনেলে আমার লাগিয়েছি। আমি জলের কিনারাতে বসে কথা বলছি না, আমি আমার ঘরে বসে কথা বলছি। शेल्वू बोल रहे हैं कल तो मम्मी ने क्यूटू की लाइफ लाइफ के बाद डांटा भी था कि डिनर कर आज भी डांटेगी कि कुछ नहीं खाया। हाँ सही बात है ना शेल्वू, मम्मी तो डांटेगी ही, मम्मी पापा ये लोग तो डांटेंगे ही ना, तुम लोग कुछ भी करते रहते हो बात नहीं सुनते हो। खाना खा ले शेल्वू, थोड़ी देर बाद ही सही खाना खा लेना। काकू बोलछे ओ তাই তাহলে ঠিক আছে। হ্যাঁ তোমার তোমার বাড়িতে কে কে আছে কাকু? ফাতিমা বলে কাল খালি দিমাগ আয়া থা প্রয়াস ফুড কে লাইফ মে। আচ্ছা খালি দিমাগ কন হ্যাঁ অ্যাকচুয়ালি রাহুল, আচ্ছা ও বালা রাহুল আয়া থা প্রয়াস ফুড কে লাইফ মে, আচ্ছা মুড নেই হ্যাঁ সুবহ সে আজ ফাতিমা।
काशीबाई आया है अपी, आई एम बैक विद लाइक काशीबाई, थैंक यू सलाम आपको, एंड लाइक तो हमेशा मिल जाता है काशीबाई, दिल से मिलता है, शुक्रिया लाइक के लिए, आपने लंच किया काशीबाई। फातिमा बोल रही है कुछ तो हुआ है शेबू, एंड प्रदीप काकू बोलते आमी काकीमा एक टी मे अच्छे बीए हो गया छे, बाह कोथाई बीए दिए छो, दिल्ली ही था कि तुम्हार मे नकी काकू। फातिमा बोल रहे वेरी गुड काशी, फातिमा बोल रहे हेलो कुमार, हेलो कुमार, कुमार कौन है? अच्छा प्रदीप को, प्रदीप काकू को बोल रहे हो, अच्छा प्रदीप, प्रदीप अंकल जो है वो काफी कुछ भी नहीं किया दीदू, बस फोन पे कार्टून देखे और आपकी लाइफ, नो इंस्टा भी नहीं यूज की, क्या हो गया तेरे मूड को शेल्बू, ये तो बता क्यों, ऐसा क्यों शेल्बू? एंड नाइट बॉट आ गया, नाइट बॉट जी एक लाइक भी कर दो मेरे को। फातिमा बोले हेलो नाइट बॉट। काशी भाई बोल रहे हैं हाँ अभी लंच हुआ, गोश्त पुलाव विद टी, ओके काशी भाई बहुत बढ़िया, एंड नाइट बॉट। कमल बोल रहा है हाय फातिमा जी, प्रदीप काकू बोलते हेलो आलिम नियाजी, एंड नैंसू बोल रहे हैं लाइक डन भाई, ओए मेरी नैंसू पैंसू कहाँ जा रही है तू, लाइक डन भाई करके मत जा, रुक जा 2 मिनट। फातिमा बोल रहे नो सिर्फ फातिमा, एंड फातिमा बोल रहे हाय नैन्सु पैंसु, नाइट बॉट बोल रहे फातिमा जी, फातिमा फातिमा बोल रहे नो फातिमा, तो फिर क्या बोले तुम्हें? कश्मीर बोल रहे नैन्सु गुल सलाम। कमल बोल रहा है हाय हाय फातिमा, बिना दांतों वाला हंसी हंसते हंसते, ओए फातिमा के पीछे भागने से पहले मुझे लाइक तो कर कमल। शेरबू बोल रहे है दीदू बहुत कुछ बताना है आपको, लेकिन कैसे, इंस्टा पे या फोन करके? क्या हो गया, मैसेज क्यों डिलीट कर दिया, इंस्टा पे या फोन करके ये बता। नाइट बॉट बोल रहे कमल नहीं हूं मैं, तो कौन हो फिर? शेल्वी आंखें तो देखो, तुम्हारी आंखें और हंसी तो बिल्कुल मुझे कमल का याद दिलाता है। शेल्वी बोल रही है कहीं पर भी नहीं दीदू, किसी दिन बाद में बताऊंगी। अच्छा ओके ठीक है, ये इस पे भी मूड। काशीबाई बोल रहे ओ तिवारी मैडम मैसेज डिलीट मत कर, है हंस रहा है काशीबाई। एंड शेल्वी बोल रही है बोलो सेकेंड नाइट बॉट, एंड नैंसू बोल रही है सलाम काशी ब्रो, हंस रही है मेरी नैंसू पेंसू, नैंसू पढ़ाई कैसा चल रहा है बता सुनू। शर्व बोल रही क्या डिलीट किया काशी जी, कुछ भी नहीं किया डिलीट, मैं मूड नहीं हूँ, मूड नहीं हूँ, नहीं, अपना मैसेज क्यों डिलीट किया, वही पूछ रहा है काशी भाई। कमल बोल रहा है लव बर्ड्स आप हो, शर्व बोल रहे क्यू टू हेलो, नैंसू बोल रहे है बहुत गंदा दीदू, क्यों गंदा क्यों चल रहा है नैंसू, कल से एग्जाम है तो गंदा चल से कैसे काम चलेगा, एंड कल एग्जाम है, तू एलवी में क्या कर रही है, जाके पढ़ाई कर अभी। कमल बोल रहा है नैंसू पैंसू, नैंसू बोल रहे हेलो स्वीट हार्ट, एंड कमल बोल रहा है नैंसू पैंसू तुम दूध पी लो, हाँ इसको दूध पिला के पढ़ाई करने के लिए बिठाओ कमल। नैंसू बोल रहे हेलो नाइट बॉट, काशी भाई बोल रहे अपना मैसेज तिवारी जी, हंस रहा है काशी भाई, हाँ मैंने भी बोला काशी भाई, एंड नैंसू बोल रहे दीदू कुछ नहीं समझ आ रहा, पढ़ाई कुछ नहीं समझ आ रहा क्या? प्रदीप काकू तुम्हें आ छो ना कि शेल्वू बोल रही है ऐसे ही काशी जी, दीदू के लिए था इसीलिए उनके पढ़ने के बाद डिलीट कर दी। ओके फातिमा बोल रही नाइट बॉट तुम कमल, हाँ नाइट बॉट ही कमल है, सही बोला।
एंड कमल बोल रहा है बाय बाय, कहाँ जा रहा है कमल, मत जा रुक जा, क्या बाय बाय करके बुलाते हैं मेरी लाइफ लाइन को, अच्छा लगता है सुनने में, क्यों लगता है? नैन्सु बोले हाँ यार कुछ नहीं समझ आ रहा है साइंस में, तू तो पढ़ाई में अच्छा है नैन्सु, क्यों नहीं समझ में आ रहा है तुझे, एंड कल एग्जाम है अभी समझ में नहीं आया। नैन्सु बोल रही है हाय फातिमा, कमल बोल रहा है फातिमा मैं आपका बॉयफ्रेंड, कब से फातिमा तेरा बॉयफ्रेंड हो गया, एंड शर्मा रहा है नाइट बॉट जी बिना दांत वाला, हंसी हंसते हंसते नैन्सु बोल रही है सॉरी बाय, हाँ आज बाय बोलने से मैं नहीं रोकूंगी नैन्सु क्योंकि कल एग्जाम है, आज पढ़ाई करना बहुत जरूरी है सोना, आज पढ़ाई कर लो, कल एग्जाम है ना सोनू, मुझे अच्छा नहीं लगेगा अगर कुछ अच्छा नंबर नहीं आए मेरे नैन्सु को, है कि नहीं, एंड कल एग्जाम दे के आने के बाद मुझे बताना कैसा रहा एग्जाम, ठीक है, ऑल द वेरी बेस्ट नैन्सु, बहुत जाएगा अच्छा जाएगा तुम्हारा एग्जाम, बिल्कुल चिंता मत करना, टेंशन फ्री हो के। नैन्सु बोले स्वीट हार्ट आपके तो ईजी ही होगा। एंड नाइट बॉट बोल रहा है फातिमा मैं नाइट बॉट, फातिमा बोल रहे हैं मुझे नहीं पता दीदू मेरा कौन, ये तो बोल रहा है कि ये तेरा बॉयफ्रेंड है, फातिमा तो हंस रही है, शर्व बोल रहे सब कुछ इजी है क्यूटू, वो भी साइंस तो बहुत इजी है, अभी मुझे नहीं पता है सेवन स्टैंडर्ड का कैसा रहता है सिलेबस साइंस सब्जेक्ट्स में, बट जो भी हो नैंसू तुम्हारा सिर्फ एकदम ध्यान लगा के बिना टेंशन के एग्जाम दो ठीक है, एंड पढ़ाई कर लो। नैन्सु बोल रहे थैंक यू दीदू, बाय द वे मैं कब से टेंशन करने लगी, हाँ वो तो है। हाँ वो तो सही बात, तू टेंशन तो करती नहीं है, बस मैं ही बोलती रहती हूँ टेंशन मत कर टेंशन मत कर, क्योंकि मुझे ज्यादा टेंशन हो रहा है ना अभी। शर्वू बोल रहे याद कम करो क्यूटू, क्वेश्चन को समझो बस याद हो जाएगा, राइट शर्वू ने सही बोला। एंड नाइटवर्ड बोल रहे फातिमा मैं किसी और का हूँ फिलहाल, किसके हो नाइट बॉट जी, आप किसके हो बता भी दो अभी। एंड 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 नैन्सु बोल रहे हाँ स्वीट हार्ट मैं रट्टा नहीं मारती, समझती ही हूँ, हाँ समझ के अगर कुछ भी पढ़ोगे तो दिमाग में रहेगा क्योंकि तुमने वो चीज ही समझ लिया, तो अपने आप से तुम अपने लैंग्वेज में भी बना के लिख सकते हो, इफ नॉट सेम टू सेम लैंग्वेज, तो हाँ वो तो है। शेल्वू बोल रहे हाँ क्यू टू, गुड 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 टिप्स शेल्वू, प्राउड ऑफ यू बच्चा। नैन्सु बोल रहे वही तो कर रही, वही तो कह रही, समझ नहीं आ रहा, चीज को समझ में ही नहीं आ रहा। शेल्वू बोल रहे और सेवेंथ ग्रेड का साइंस बहुत इजी है, हाफ ईयरली है ना क्यू टू। एंड फातिमा बोल रहे दीदू मैं नैन्सु पैंसु को हेल्प करूँ, हाँ बिल्कुल हेल्प करो, ऑफ कोर्स फातिमा हेल्प करेगी तुझे नैन्सु। एंड नाइट बॉट तो, अरे नाइट बॉट तू आँख क्यों मार रहा है, अभी क्या हो गया बता, इसको तो बस और कुछ पड़ी नहीं है पर ये तो सिर्फ इसके पीछे पड़ा है नाइट बॉट जी हमारे, फातिमा के पीछे। नाइट बोल रहे शेल्वी एंड हंस रहा है नैन्सु बोल रहे हाँ स्वीट हार्ट हाफ ईयरली वरना तो मैं हवा में रहती, एंड फातिमा तो दे रही है हार्ट, नाइट बोल रहा है फातिमा एंड हंस रहा है नाइट बोल, काशी बोल रहे फातिमा आँख मारी एंड हंस रहा है, फातिमा किसको आँख मारी काशी भाई, नैन्सु बोल रहे एक्सक्यूज मी नाइट बोल आप शेल्वी के नहीं हो समझे, ओहो इसका आँख तो देख बड़ी बड़ी हो गई, नैन्सु पढ़ाई कर, ओफ तू इसमें अभी मत फिर, नैन्सु मुझे डर लग रहा है अभी सच्ची में, ये एक हाथ पे बोलता बोलती है कि मुझे समझ में नहीं आ रहा है, यहाँ पर आके एलबी में सबसे ये तुम इसके नहीं हो तुम मेरे नहीं हो तुम उसके नहीं हो ये कर रही है नैन्सु, ये बाद में तुम निपट लेना इससे, अभी जाओ पढ़ाई करो। फातिमा बोल रही है क्या हुआ नाइट बॉट, शेल्वी बोल रहे हाफ ईयरली कितने चैप्टर्स होंगे 6 या फिर 8, नाइट बॉट बोल रहे नैन्सु पैंसु आप शेल्वी से पूछो, हाँ शेल्वू तू बता दे जल्दी से, काशिफा बोल रहे आप ही मुझको मारी,
अरे फातिमा, तुमने काशी भाई को आग क्यों मारा, ये बताओ जल्दी से, काशी भाई जानना चाहते हैं। नैन्सी बोल रही है, 7 चैप्टर्स है, और हंस रही है। हंस क्यों रही है मेरी सोनू, मेरी गुड़िया, मेरी पापड़ी चाट, क्यों हंस रही है तू? क्यों? नैन्सी को देख के मुझे खाने की याद आ जाती है, पता नहीं। नैन्सी को भी खाने का मन करता है कभी कभी। नैन्सू पढ़ाई करो बच्चा, पढ़ाई करो, बहुत हो गया हंसी मजाक, थोड़ा सा मजाक कर लिया एलवी में, अभी जाके पढ़ाई करो, कल एग्जाम है बच्चा, कल एग्जाम है ना सुना, एग्जाम खत्म हो जाए फिर दीदू के पास फिर से आ जाना, फिर तो मैं जाने ही नहीं दूंगी वापस। नाइट बर्ड बोल रहे, कुछ नहीं फातिमा, आंख में कच्चा चला गया। एंड हंस रहा है नाइट बर्ड, मेरा दांत वाला ऐसी हंसते हंसते। नैन्सी बोले, ओके दीदू, बाद में बताती हूँ इनको। हाँ बाद में बताना, आंख तो देख इसकी, हाँ बाद में बताना सोना, अभी पढ़ाई कर लो। शेल्वू तो मेरी भी नहीं है क्या? एंड नाइट बोर्ड तो शेल्वी को देख के गुस्सा, गुस्सा ना करो भाई, शेल्वू का आज थोड़ा मूड ऑफ है, उसको थोड़ा जो बोलना है बोले लेने दो। एंड नैन्सी बोले, स्वीट हार्ट, एंड दुखी हो गई, सैड रहोगी तो मैं कैसे जाऊंगी? हाँ सैड मत रहे यार, नहीं तो फिर नैन्सी पढ़ने ही नहीं जाएगी। शेल्वू बोल रहे, बस फिर क्यूटू, एक प्लांट से रिलेटेड होगा, एक एनिमल्स, एक बॉडी के बारे में होगा, और थोड़ा सा मेटल नॉन मेटल, और बस यही होगा। एंड फातिमा बोल रही, नाइट बॉट कौन है? शेल्वू बोल रहे, ज्यादा सा नहीं नाइट बॉट, हाँ सही बात। एंड नैन्सी बोल रहे, हाँ स्वीट हार्ट, आपको कैसे पता? ये पढ़ के फिर ग्रेजुएशन कंप्लीट की है ना, क्लास 7 के बाद ग्रेजुएशन होता है, नैन्सी भूल कैसे गई? शेल्वू बोल रहे, नहीं क्यूटू, नहीं हूँ सैड, मुझे सब पता है क्यूटू। एंड नाइट बॉट बोल रहे, शेल्वी विथ हार्ट, यस यस, शेल्वू को हार्ट दो आज। फातिमा तो हंस रही है, फातिमा तो क्यों हंस रही है? नैन्सी बोल रहे, गुड गर्ल स्वीट हार्ट, विथ किस एंड विथ लव, क्या बात है। नाइट बॉट बोल रहे, फातिमा तुम दूध पियो। क्या तो फातिमा छोटी बच्ची है क्या, वो दूध पिएगी? फातिमा तो है वो, फातिमा बोल रही है कमल। एंड नाइट बॉट तो, नाइट बॉट जी, कमल तू अपने आईडी से क्यों नहीं आता आजकल मेरी एलवी पे, बता। अब ये मत, एंड नाइट बोर्ड तो फातिमा को बुला रहा है, क्या हो रहा है पता नहीं है। ओ 1 सेकेंड, शेल्बू बोल रही है क्यू टू, अब चलो झगड़ो तुम दोनों। नैन बोल रहे, बाय दीदू, लव यू, माय लाइफ लाइन, माय परी, माय गुड़िया, माय फेरी, माय बर्गर, माय पिज्जा, माय मोमोज, बाय माय पालना, फिर मिलते हैं, एंड विश यू ऑल द वेरी बेस्ट एंड गुड लक फॉर योर एग्जाम नैन्सु पेंसु। नाइट बॉट बोल रहे हैं, नहीं फातिमा मैं नाइट बॉट। नैन्सु बोल रहे, स्वीट हार्ट बाय। फातिमा बोल रहे हैं, कमल का अकाउंट से आ जाओ ना, हाँ कमल के अकाउंट से आ जाओ। नाइट बॉट बोल रहे, अच्छा कमल को सब जानते हैं यहाँ? हाँ कमल को सब जानते हैं यहाँ, कमल बहुत फेमस है यहाँ पर अपने हंसी और अपने आंखों के लिए। नाइट बॉट, नैन्सी बोल रहे, थैंक यू गुड दीदू, आंख मार उसका। एंड शेल्वू बोल रहे, बाय क्यूटू, लव यू टू। फातिमा बोल रहे है ना, हाँ ना, ओके। नाइट बोर्ड बोल रहे, मैं कमल नहीं हूँ फातिमा, तो कमल को बोलो जाके आने के लिए अपनी आईडी से, है कि नहीं? फातिमा बोल रहे, फिर कौन हो? नाइट बॉट तो, नाइट बॉट बोल के हंस रहा है, नैन्सी बोल रहे हैं, इतना अच्छा बेस्ट ऑफ लक बोला है दीदू, देखना क्लास में सबसे कम नंबर मेरे ही आएंगे, जस्ट किडिंग। नहीं नहीं बिल्कुल नहीं, मुझे तो पूरा भरोसा है मेरी नैन्सी पे, सबसे कम नंबर क्यों आएंगे? जाओ जाओ जाओ, अभी पढ़ाई करो नैन्सी, जल्दी से पढ़ाई करो अभी, नो मोर मस्ती मजाक, बहुत हो गया है, अभी मैं डांटूंगी अगर पढ़ाई नहीं किया तो। फातिमा बोल रही, तुमने किडनैप किया कमल को। एंड नैन्सी बोल रही, ओके बाय ऑल, बाय सोनू, एंड ऑल द बेस्ट वंस अगेन। नाइट बोर्ड बोल रहे,
पढ़ लो यहाँ क्या, पहाड़ लो यहाँ मुंह मत डालो, पढ़ लो यहाँ मुंह मत डालो। फातिमा बोल रहे ओके बाय नैन्सू, नैन्सू बोल रहे हाँ हाँ जा रही हूँ मेरी माँ। हाँ जा। नाइट बोल रहे कमल क्यों नहीं आते वैसे, नैन्सू बोल रहे बाय फातिमा, एंड फातिमा बोल रहे ओके नैन्सू पैंसू, नैन्सू बोल रहे बाय काशी ब्रो, काशी भाई कहाँ पर हो, नैन्सू बाय बोल रही है। शेल्वू बोल रहे बाय क्यू टू लव यू ऑल द बेस्ट, ऑल द बेस्ट हाँ शेल्वू बोल रही है ना। एंड नैन्सू बोल रहे बाय स्वीट हार्ट बाय नाइट बोर्ड, एंड नैन्सू बोल रहे थैंक यू स्वीट हार्ट, एंड नाइट बोर्ड बोल रहे बाय नैन्सू, एंड फातिमा बोल रही है नहीं ना, क्या लिख रही हो फातिमा ये, नैन्सू बोल रहे और कोई बच तो नहीं गया उनको भी बाय। नहीं और कोई है ही नहीं नैन्सू, तूने सबको कहाँ थी मैं, फातिमा बोल रही है नाइट बॉट, नाइट बॉट बोल रहा है क्यों नहीं आता मैं भी नहीं मिला कमल से, शर्व बोल रहे दीदी ये लो मेरी बेस्टी है ना वो मुझसे मार खाएगा अब क्योंकि अपनी शक्ल मुझे 3 दिन नहीं दिखाया है। हाँ वही तो शेल्वू, एंड वो डिफरेंट आईडी से आ रहा है, बोल रहा है कि मैं कमल नहीं हूँ, एंड नाइट बॉट बोल रहा है हाँ फातिमा बोलो, चीनू आया है मुझे नहीं बोला बाय लाइक, हैं क्या नहीं बोला तुझे चीनू, क्या बोल रहा है बता। फातिमा बोल रहे तुम पक्का कमल हो, सही बोला फातिमा तुमने सही बोला, शेल्वू बोल रहे जो उनकी आईडी में शक्ल है वो वाली, हाँ सही बताया शेल्वू वो डिफरेंट आईडी से आ रहा है लेकिन अपने आईडी से नहीं आ रहा है पता नहीं क्यों, अपना शक्ल दिखा कमल। नाइट बॉट बोल रहे क्यों आपके बेस्टी नहीं मिले क्या शेल्वू, नहीं मैं कमल नहीं हूँ एक रट लगा के रखा है चुप रह। फातिमा बोल रहे शेल्वी तुमको पता है ना, चीनू बोल रहा है हेलो वॉइस चली, एंड नाइट बॉट बोल रहे शेल्वी आप ही बता दो मैं कमल नहीं हूं ना, शेल्वू बोल रहे नाइट बॉट उन्होंने मुझे अपनी आईडी वाली शक्ल नहीं दिखाई इसलिए अब वो पिटेंगे, शेल्वू बोल रहे नहीं पता फातिमा मुझे, एंड नाइट बॉट बोल रहे नहीं पिटना मत माफ कर दो, नहीं पिटना मत माफ कर दो, तू अपने शक्ल वाली आईडी से। एंड चीनू बोल रहा है हो जी ये चीनू कौन है तुम हो और कौन है, एंड नाइट बोर्ड बोल रहा है फातिमा, एंड हंस रहा है नाइट बोर्ड, नाइट बोर्ड तो दीदू को देख के भी हंस रहा है, हाँ हंस मत अपने शक्ल वाली आईडी से आ। शेल्वू बोल रहे हाँ तो आ जाए मेरे बेस्टी फिर बताती हूँ उनको मैं और मैंने नाइट बोर्ड आपसे तो बोला ही नहीं इसीलिए चुप आप, हाँ सही बात कोई तब तक कोई ना बात करे नाइट बोर्ड से है कि नहीं, क्या आ गया फिर से नाइट बॉट बोल रहा है ओके शेल्वी, एंड फातिमा बोल रहे अजीब अजीब पकवान से आते हैं ये दीदू। हाँ ये अजीब अजीब पकवान से आता है सच, सही बोला तूने। को क्या खिला रहा है तू, एंड शेल्वी बोले आने दो बेस्टी को छोड़ूंगी नहीं, कब आएगा वो बेस्टी, बेस्टी को तो बहुत दिनों से नहीं देखा हम लोगों ने भी, कमल आ जा अपनी आईडी से बाबा। नाइट बोर्ड बोल रहा है शेल्वी आपके बेस्टी ने चॉकलेट भेजा है, फातिमा बोले कमल आ जाओ ना, नहीं आ रहा है ना वो, फातिमा दे रही है इमोजीज,
शर्वू बोले, सर अब नाइट बोर्ड में से उनकी वाली आईडी से लूंगी चॉकलेट वरना नहीं लूंगी। हाँ सही किया शेलवू। नाइट बोर्ड बोल रहे कमल, कमल कहाँ से आए, वो होगा तभी तो आएगा, तो वो होगा ना कहीं, शायद बस इतना ही काफी है। नहीं अपने आईडी से आ यार, मुझे देखना है उसकी उसका शक्ल, अपने आईडी से आ कमल। फातिमा कह रही है कमल तू है? हाँ कमल वही है। नाइट बोर्ड बोल रहे नहीं मैं कमल नहीं हूँ। नाइट बोर्ड बोल रहा है कमल नहीं हूँ। फातिमा तो फातिमा बात मत कर इससे, तो कौन हो तुम नाइट बोर्ड, अगर तुम कमल नहीं हो तो कौन हो एंड कहाँ से हो बताओ। नाइट बोर्ड बोल रहा है नहीं हूँ। एंड नाइट बोर्ड तो चिढ़ा रहा है सबको। शेलवु बोल रहे अरे बस मान लिया आप कमल जी नहीं हो। फातिमा बोल रहे दीदू मैं नाराज हो जाऊंगी फिर। नहीं नहीं नाराज मत हो यार, ये अच्छा कौन हो ये तो बताओ, माना कि तुम कमल नहीं हो लेकिन है हो कौन फिर। नाइट बोर्ड बोल रहे हाँ शेल्वी, एंड शेल्वी बोल रहे कमल जी को आने दो फिर बता हमें। फातिमा बोल रहे मैं पता की फिर क्या लिख रही है फातिमा। नाइट बोर्ड बोल रहे हैं हाँ शेल्बी छोड़ दो ने हैं, क्यों भाई क्यों छोड़ दे। नाइट बोर्ड बोल रहे हैं माफ कर दो। शेल्बू बोल रहे हैं शट अप सेकंड नाइट बोर्ड। अच्छा कमल तू अपने आईडी से आ जा, चल चल जल्दी जल्दी, और ज्यादा नाटक नहीं, बहुत नाटक कर लिया 3 दिन से, अभी जल्दी से अपना शक्ल दिखा दे सबको। मैंने पानी ही गिरा दिया खुद के ऊपर। मैं कमल नहीं हूं रियली। हाँ अभी समझ में आया तू कमल नहीं है, पूछ कैसे, क्योंकि तूने मुझे दीदू बोला, लेकिन जब भी तू दीदी बोलता है ना तभी मुझे पता चलता है तू कमल है। शेल्वू बोल रहे अब बस हो गया कमल जी, अब अपनी आईडी से आइए प्लीज। शेल्वू को चुप करने के लिए बोल रहा है नाइट बॉट क्यों। एंड करना इससे हाई दी लाइक डन लाइक पे गई कोरोना की खबर बोल, ठीक है ली कोरोना लंचे। शेरवू बोल रहे ठीक है कमल जी मैं चुप। नाइट बोर्ड बोल रहे करुणा से बात करो सभी, हाँ सबके साथ सब लोग बात करो, मैं जाती हूँ साइलेंट पे है कि नहीं, मुझे साइलेंट होने दो बच्चों, तुम लोग बात करो ना एक दूसरे के साथ, मुझे नींद आ रही है अभी। फातिमा बोल रहे कमल अपने अकाउंट से आओ। नाइट बोर्ड बोल रहे मैसेज रिएक्ट करो, है मैसेज रिएक्ट करो क्या बोल रहा है नाइट बोर्ड। करना बोलते दी लाओ पोस्त तो टोमेटो चटनी डाल, बस वो टुकु नहीं आर किचू ना, खाली लाओ पोस्त तो टोमेटो चटनी डाल आर किचू बनाश नहीं, तू तो सब समय अनेक किचू बनाश। शेरबू बोल रहे है कर दिया, क्या कर दिया शेरबू। फातिमा बोल रहे हेलो करना। शेरबू बोल रहे सारे मैसेज को है क्या कर दिया सारे मैसेज को।
কারণ ও বলছে দি এখন ঘুমাবে না। না না আমি এখন ঘুমাচ্ছি না, করুন না। কাশি ভাই বল রে হে আপি মে নাদান কে সাথ থোড়া হোস্টিং করতা হু সালাম করুন না আপি। কারণা বলছে ফাতিমা হাই, নাইনবট বল রে হু গুড। কারণা বলছে দি শরীরটা আজ ভালো, দি শরীরটা আজ ভালো নেই তাই, কেন কি হয়েছে করুণা আবার শরীরে? নাইনবট বল রে ফাতিমা মে কামাল নেহি হু সচ্চি। কারণা বলছে সালাম কাশি ভাই। শেরবু বলে ওকে দিদু অভি ভাই কাহাঁ যা রিয়ে শেরবু? নাইনবট বল রে মে নাইনবট হু। আচ্ছা জি ঠিক হ্যাঁ চলো মান দিয়া, কাহাঁ সে হো নাইনবট জি ইয়ে তো বতাও। ফাতিমা বল রে তো মেরে বয়ফ্রেন্ড তো নেই হো। কর্ণ বলছে আমি সর্দি সর্দি এমনি সর্দি সর্দি লাগছে। আচ্ছা খেয়াল রাখিস করুণা, মাস্ক পরে যাস তো যেখানেই যাস। কলকাতার এখন কিরকম অবস্থা রে, যা চলছে সেটার ওটার নাম নিস না, বাট এমনি বল কলকাতার এখন কিরকম অবস্থা চলছে? মিতু লাইভ করছে? হ্যাঁ আজকে মিতু লাইভ করছে দেখলাম তো, কিন্তু আমি মিতু লাইভে আজকে যেতে পারিনি, আমার খুব টাইট হয়ে যায় ওই টাইমটা রে করুণা। একটা এলবি শেষ করে তারপরে খাবার বানানো থাকে, খাবার খাওয়া থাকে, তারপরে একদম টাইম পাই না। কর্ণা বলছে অমনি আচ্ছা বাড়ছে দি, অমনি আছে বাড়ছে দি, আরো বাড়ছে, আরে বাপরে। ওকে এন্ড ফাতিমা বলে ওকে বাই অল অফ ইউ। ফাতিমা তো দেরি হে হাত, ফাতিমা ক্যা হো গিয়া তুম কাজ আ রি হো, রুক যাও থোড়ি দের। কর্ণা বলছে হ্যাঁ হ্যাঁ দি, হ্যাঁ আমার জন্য একটু অসুবিধা হয়ে যায় ওই টাইমটা জানিস তো, ওই টাইমটা একদম মানে চেষ্টা করি সবসময় যাওয়ার মিতুর রেলবিতে অল্পক্ষণের জন্য হলেও, কিন্তু তবুও হয়ে ওঠে না। আজকে আবার একটু জয় ভাইয়ের রেলবিতে গেছিলাম, জয় ভাই বলেছিল আমাকে যাওয়ার জন্য, এই জন্য জয় ভাইয়ের রেলবিতে গেছিলাম, এই প্রবলেম হয়ে যায়। দি সুবি আসেনি? হ্যাঁ সুবি তো ফার্স্টে এসেছিল, তারপরে চান করতে গেছে সুপর্ণা, আসবে আবার। অ্যান্ড দি তুমি কি খেলে? আমি খেয়েছি ওই আলুর তরকারি রে, আলুর তরকারি রুটি খেয়েছি, আর বেশি কিছু বানাইনি, আমার তো অল্প স্বল্পই খাবার থাকে সবসময়। ফাতিমা বলি নাইটবট আপনার নাম নেহি বতা রা হ্যায়, এন্ড ভালোই বেশ ওর ভিডিওগুলো হ্যাঁ কি না করু না। বলে আজ মেরি আন্টি ব্ল্যাক গুলাব জামুন বানা রই হ্যায়। হ্যাঁ ইয়ে ক্যা বোল রই হো ফাতিমা, ফির মেরে লিয়ে থোড়া গুলাব জামুন ভেজ দো ব্ল্যাক ওয়ালা, মুঝে বহুত আচ্ছা লগতা হ্যায়। অ্যাটিটিউড বয় কোবরা লাইক লাইক দিয়া ভাই, বহুত বহুত শুক্রিয়া লাইক দেনে কে লিয়ে, বাট এসা লাইক মুঝে নেই চাহিয়ে ভাই, বোল তো লাইক ভি সাথ মে লেকে যাও, নেই চাহিয়ে এসা লাইক মুঝে। করোনা করোনা তো দেখাচ্ছে হ্যাঁ, থ্যাংক ইউ করোনা। এখন আমার বেশ ঘুম পাচ্ছে। ফাতিমা বলিয়ে কোবরা হাই, ইয়ে কোবরা তো ভাগ গিয়া লাগতা হ্যায়, হমেশা ইয়েই করতা হ্যায় ইয়ে। ফাতিমা বলিয়ে হে কোবরা হাই, ফাতিমা তো হাস রই হ্যায়, কিস কিসকো কিস দে রি হ্যায় ফাতিমা। করুণা বলছে দি তুমি ভালো আছো তো? আমি ভালো আছি রে সোনা, আমার বাস একটু এই টাইমটা না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, যে 8:30 বেজে গেছে এখন থেকে ঘুম আসতে শুরু করে, আর একদম মেসেজেস পড়তে মন করে না। কারণ বলছে জিজু ভালো আছে তো? হ্যাঁ জিজুও ভালো আছে, সবাই আমরা ভালো আছি রে, তোরা সবাই ঠিকঠাক তো করুণা? আমি একটু শুয়েই পড়েছি এবার, আরামসে কথা বল। ফাতিমা বলে চলো দিদু আপকো আপকো বন্ধ নেই করনা লাইফ, নেই মে অভি বন্ধ নেই করুঙ্গি, মেরে প্রতি আয়েঙ্গি জব ছোড়ে তব মে চলে যাউঙ্গি, আমি তো নেই সোউঙ্গি না ফাতিমা, তো অভি লাইফ ভি নেই বন্ধ করুঙ্গি, লেকিন নিন্দ তো আ রহি হ্যায় মুঝে।
করুণা বলছে দি, তোমার সাথে কথা বলতে ইচ্ছে হয় কিন্তু কখন, হ্যাঁ এইটাই একটা প্রবলেম জানিস তো, কখন বলবি সেটা তো আমারও একটা প্রবলেম রে করুণা, আমারও সেম সেম প্রবলেম, কথা বলতে তো ইচ্ছে আমারও করে লেকিন ওই টাইমটাতেই তো প্রবলেম। দেখি উই উইল ফিগার আউট সামথিং, তুই চিন্তা করিস না। আনা সো জো ফির দিদু, নেই সমঝি মে ক্যা বোল রহি হো ফাতিমা, সো যাও ফির দিদি। হ্যাঁ মেরে পতি আয়েঙ্গে তব সোয়েঙ্গে না ফাতিমা, কর্ণা বলছে সারাদিন তোমার কাজ লাইভের সময় থাকে না। হ্যাঁ সেটাই ঠিক না, কারণ দেখ সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন তোরা সবাই ঘুমাচ্ছিস, তারপরে তো আমি কাজে ব্যস্ত হয়ে যাই ধীরে ধীরে, আমার হাজবেন্ড বেরোলে অফিসে অ্যান্ড তারপরে চান খাওয়া সব করে আবার এলবি শুরু করি, এলবির পরে আবার রান্না বান্না ডিনার করে আবার এলবি, টাইমই তো পাওয়া যাচ্ছে না। কর্ণ বলছে দি কাল রবি বললো হ্যাপি বার্থডে দি, আপ জিতনা চাহতে হে জি লিজিয়ে, হ্যাঁ ও বহুত মন সে বলতা হ্যায় না করুণা, দি জিনা হি তো নহি চাহতে হ্যায় পর ক্যা করু, ক্যুঁ করুণা বিলকুল অর কভি ভি রিপিট মত করনা ঠিক হ্যায়, ইয়ে আজ বোল দিয়া লাস্ট টাইম বোল দিয়া, ইসকে বাদ সে কভি ভি ইয়ে বাত রিপিট মত করনা, জিনা ক্যুঁ নহি চাহতি হ্যায় তু, কিস বাত কে লিয়ে, জিনা তো পড়েগা হাম সব কে লিয়ে, আপনি ফ্যামিলি কে লিয়ে, আপনি বচ্চে কে লিয়ে, আপনার মানুষের অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, অনেক হার্ডশিপস আছে লাইফে, বাট দিস ইজ নট আ সলিউশন টু এনিথিং অ্যান্ড মে বহুত স্ট্রংলি ফিল করতি হুম, সির্ফ কেনে কে লিয়ে নেই বোল রহি হুম করুণা, আমার ছেলে আমার বন্ধু ছিল তো, তো আরেক ছেলেও আছে করুণা, আমি জানি সেই খালি জায়গাটা ভরা খুবই খুবই মানে মানে ডিফিকাল্ট, ডিফিকাল্ট বলবো না আমি বলবো এটা ইম্পসিবল, আই আন্ডারস্ট্যান্ড, বাট মতলব ইয়ে নেই কি ইয়ে সলিউশন তুই নিকালেগি, তেরা অর এক বেটা ভি হ্যায় ও ভি তেরা দোস্ত হ্যায় কি নেই বতা। ওর সাথে আমি দিন শুরু করতাম কি করে দিই তুমি বলো, করুণা এটার একটাই সলিউশন যে তুই নিজেকে ব্যস্ত রাখ, তোর আরেক ছেলে আছে সেও ধীরে ধীরে বড় হচ্ছে, তার সাথে তুই মানে তার সাথে ইনভলভ হ, ওর পড়াশোনা নিয়ে, ওর খেলাধুলা নিয়ে, ওর ক্যারিয়ার নিয়ে, ওর যা ড্রিমস আছে সেইগুলো ফুলফিল করার জন্য ওইটা তোর মিশন বানিয়ে নে, ওই ছেলেকে তোকে ভালো করে মানুষ করতে হবে, ওকে কিছু একটা ভালো বানাতে হবে, তুই সেইটা তোর মিশন তোর গোল বানিয়ে নে, নিজেকে ব্যস্ত করে ফেলো ওই জিনিস, দেখবি সব ভুলে যাবি ধীরে ধীরে, টাইম ইজ দ্য বেস্ট হিলার, ইংলিশে একটা কাহাবত আছে, সো দ্যার ইজ নাথিং দ্যাট টাইম কান্ট হিল, তুই এত এত আমি বুঝতে পারছি তুই যেখান থেকে খেয়ে, বাট ওর কথা আমি ভুলতে পারি না দি, না কত বলা পসিবলও না, না করো না কথা বলা পসিবল না, আই আন্ডারস্ট্যান্ড, বাট বাট অল দ্যাট আই এম সেইং ইজ দ্যাট কথা বলা পসিবল না, আমি জানি মানে ও তোর মানে কি বলবো আনকনশিয়াস মাইন্ডে কোথাও না কোথাও তোর মনে তোর দিমাগে হর জায়গা ছায়া হুয়া হ্যায়, তো আমি সেটা বুঝতে পারছি কিন্তু হ্যাঁ, বাট দিস ইজ নট আ সলিউশন টু এনিথিং। কোনো ডায়াগনোসিস করতে পারেনি ডক্টর,
एग्जाम दिलो, सब टेस्टे फर्स्ट हो तो दी। তুই এত এত ভাবিস না এই জিনিসটা নিয়ে, করু না, এত ভাবিস না। শোনা, তোর আরেক ছেলে আছে, ওর ভবিষ্যতের কথা চিন্তা কর। এত এত ভাবিস না ওটা নিয়ে। আমি জানি ভাবিস না বললে ওটা তো আর ভোলা যায় না, কিন্তু তবুও ইউ হ্যাভ টু কিপ ইয়ার সেলফ বিজি। করো না, না ডক্টরস বললো আর কিছু ধরা পড়ছে না। জ্বর হয়েছিল না? দিয়ে ওর জন্ম হচ্ছে 11 ডিসেম্বর। এই জন্মদিনের সময় তোর আরো বেশি করে মনে পড়ছে কথা, হ্যাঁ কি না? বলবো বল, এতে করোনা আর তো কিছু বলার নেই, বাট হ্যাঁ এ তো হবেই। এই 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 কিছু কিছু মাঝে মধ্যে তো এইসব তো ছেলের কথা ভাববি, এইসব চিন্তাধারা, সব চিন্তা তো আসবেই মাথায়, সেই সব ঠিক আছে। কিন্তু এই কথা আর বলিস না যে আমি আর আসতে চাই না অ্যান্ড অল অফ দ্যাট, ওটা বলিস না বাবা, ভাল লাগে না, ঠিক আছে? রাতে জ্বর আসলো, আচ্ছা ঘরে ওষুধ ছিল দিলাম। ওকে, তারপর দিন তুই ডক্টরের কাছে নিয়ে গেছিলিস, হ্যাঁ তারপরে? ওকে, ডক্টরস বললেন জ্বর, হ্যাঁ কিন্তু ডক্টরস স্কোর করে থকে গেলাম, কিন্তু ধরা আর পড়লো না যে জ্বরটা কেন হচ্ছে, মানে জ্বরটা আর কমলোই না নাকি? কতদিন জ্বর ছিল এরকম?
এক মাস, তারপর বাবু আমাকে ছেড়ে চলে গেল। এক মাস ধরে জ্বর, করোনা, হসপিটালে নিয়ে যাসনি কোনো? দিয়ে ওর রোজ ওই হসপিটালে 60,000 খরচা হয়েছিল, কিন্তু পারলাম না। হ্যাঁ, লাস্ট লাস্ট ছাড়তে করেছিলাম, লাস্ট ছাড়তে করেছিলাম। করুণা, আমরা না সবাই না একটা ভাগ্য যাই না ওপর থেকে লিখিয়ে আসি, আমি এটাতে খুব বিশ্বাসী, ঠিক আছে? আমি ডেস্টিনিতে আমি প্রচণ্ড বিশ্বাসী, ডেস্টিনড, ডেস্টিনির ওপরে আমরা কেউ যেতে পারবো না, যা ভাগ্যে আছে তাই হবে, এই জন্যে লাস্ট করেছিলাম। এই জন্য এটা নিয়ে না তুই, আমি বুঝতে পারছি, এটা আমি যে বলছি এটা নিয়ে এত ভাবিস না, আমি জানি এটা বেকার বলছি, কারণ এই ভাবনা চিন্তা তো কেউ ডেলিবারেটলি করে না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়, এই ভাবনা চিন্তা তো হবেই, কিন্তু তোকে এর থেকে বেরিয়ে আসার জন্য ইউ হ্যাভ টু বি ভেরি স্ট্রং, করু না তুই যত, তোকে এই জিনিসটাতে বেরিয়ে আসার জন্য ইউ হ্যাভ টু বি ভেরি স্ট্রং, অ্যান্ড তোর ছোট ছেলের মুখ দেখে তোকে স্ট্রং হতেই হবে, করুন, এটা আমি তোকে বলবো। ইমোশনস ফিল করতে পারে না একটা মা আর তার বাচ্চার যেই গ্যাপ থাকে, এটা কেউ ফুলফিল করতে পারবে না, না কেউ সেই কষ্টটাও বুঝতে পারবে, ইভেন কি বাবাও বুঝতে পারবে না হয়তো, ঠিক আছে? কিন্তু তোকে ইউ হ্যাভ টু বি ভেরি স্ট্রং, তোর আর একটা বাচ্চা আছে, তার কথা ভেবে আসতে হবে। দি 9 লাখ টাকা খরচালো, কিন্তু পারলাম না। দি তোমাকে আমার দিদি মনে করি, তাই মনটা হালকা করছি। হ্যাঁ সোনা, কোনো ব্যাপার না, নিশ্চয়ই নিশ্চয়ই করো না, আমার সাথে কথা বলে যদি তোর মন হালকা হয় তাহলে তো সব সময় আমি তোর জন্য রেডি আছি, সব সময় কথা বলার জন্য রেডি, ডেফিনেটলি। দিয়ে আমার বাবা আমার দুঃখ সহ্য না করতে পেরে হার্ট ফেল করে গেল। আমার বাবু আর বাবা দুজন প্রিয় ছিল দি, না তুই এই নিয়ে এত ভাবিস না, করোনা, আমি তোকে কি বলবো আমি বুঝতে পারছি না, জানিস তো আমার মানে শব্দ আসছে না, বা আমি কিছু ভেবে চাই, একটা জিনিসই বলতে চাই যে নিজেকে ব্যস্ত রাখ। তুই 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 যদি এইটা ভাবিস না যে আমার যে দুজন প্রিয় ছিল তারাই চলে গেল আমাকে ছেড়ে, এইটা কখনো নিজেকে মানে তুই নিজেকে শান্তি দিবি না, তুই সবসময় অশান্ত থাকবি, তাহলে তো সবসময় ওই জিনিসটাই ঘুরবে মাথায়, নিজেকে একটু শান্ত কর শোনা, নিজেকে শান্ত কর, একটা জিনিস মনে রাখবি, যেটা আমাদের ভাগ্যে থাকে সেইটা কেউ বদলাতে পারে না, হয়তো এটা তোর ভাগ্যে ছিল, কি করা যাবে, এখানে অনেকের অনেক কষ্ট অনেক দুঃখ থাকে লাইফে, তোর আরেক ছেলে আছে বাবা, সেই ছেলের মুখ চেয়ে তুই একটু স্ট্রং হ শোনা। অনেকবার জীবনটা মেরে ফেলার চেষ্টা করেছিলাম, না দিস ইজ নট এ সলিউশন, ইট এ উইক মাইন্ডেড ডিসিশন, নিজেকে শেষ করে ফেলা, ডেফিনেটলি নো, আই নেভার নেভার এন্ডোর্স এই জিনিসটা, একদম না। অ্যান্ড কিসের জন্যে? একদম না, এটা একদম না করো না, সেটা ভোলা, তোর ছেলের কি হবে, তোর ছেলের কি মনে হবে, তুই ভাবতে ভেবেছিস একবারও? তুই খালি বাবুর কথা ভাবছিস, তো তো আরেকটা আছে না পুচকু।
দিয়ে ছোট ছেলের হাজবেন্ড আর মার জন্য আবার বাচ্চার চেষ্টা করছি। তুই এই কথা আর বলিস না, সুবর্ণা এসছে, কি হলো, কিছু না, তোর চান হলো কিনা বল। এসছে একেবারে, ম্যাডাম জি বলছে, কিন্তু দি আমি আর পারছি না, আমার ওর কথা খুব মনে পড়ছে। তুই একটুখানি একটা ব্রেক নে, করোনা, তুই এই ছুটি ছাটা নিয়ে একটু কোথাও ঘুরে আয়, মার কাছে ঘুরে আয়, বা কোথাও একটা ঘুরে আয়, ছোট ছেলেটাকে নিয়ে একটু ঘুরে আয় কোথাও গিয়ে, একটু বাইরে কোথাও ঘুরিয়ে আন বাচ্চাটাকে তোর, এই জিনিসটা একটু ভুলে যা। অ্যান্ড সুবর্ণা বলছে, হয়ে গেছে, হাসছে। সুবর্ণা বলছে, কারু অ্যান্ড দুঃখী হয়ে গেছে, হ্যাঁ কারু, তো আজকে করোনা একটুখানি, কি বলবো তোকে, করোনা এখন তো এই তোর বাবুর বার্থডে আসছে না, এই জন্যে মনে পড়। আমি বলে যেতে পারি সারাদিন, করোনা স্ট্রং হওয়া স্ট্রং হওয়া, কিন্তু যতক্ষণ না তুই নিজেকে বোঝাবি না যে আমাকে স্ট্রং হবে, আমাকে আমার ছোট ছেলের জন্য আমাকে স্ট্রং হতে হবে, আমার ফ্যামিলির জন্য, হাজবেন্ডের জন্য, মার জন্য, সবাইয়ের জন্য স্ট্রং হতে হবে, ততক্ষণ কেউ তোকে স্ট্রং বানাতে পারবে না, ইটস ইন ইওর হ্যান্ডস। তো করোনা তুই নিজেকে বোঝা প্রথমে, তোকে শান্ত কর, আমি বারবার বলছি নিজেকে শান্ত কর বাবা, যেটা হয়ে গেছে সেটা তুই আর কিচ্ছু করতে পারবি না সেটা নিয়ে, কিন্তু ওই একটা জিনিসের জন্য তুই তোর বাকি লাইফটা বা তোর ফ্যামিলির কারুর কোনো নেগেটিভ কিছু করতে, মানে কিছু এমন কিছু করিস না যাতে সবাই মানে দুঃখ পায়, বা সবাই মানে সবাই কি বলবো একেবারে মানে হোপ ছেড়ে দেয়, এমন কিছু তোকে। করুণা বলছে, দি আমার স্কুলটা তো আমার মামা খুললো আমাকে ভালো রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এই স্কুলটা তোকে বিজি রাখছে, এটা খুবই সুন্দর করুণা, এটা তো খুবই একটা ভালো অ্যাক্টিভিটিতে তুই জয়েন করেছিস। বাট তোকে নিজেকে নিজেকে বোঝাতে হবে করুণা, আমি সারাদিন আমি সারাদিন বলতে পারি যে করুণা ইউ হ্যাভ টু বি স্ট্রং, করুণা কাম আউট অফ ইট, আই নো এটা বলা খুব ইজি, করা খুব মুশকিল, কিন্তু যতক্ষণ তুই নিজেকে বোঝাচ্ছিস না কিচ্ছু হবে না। শোনা, তুই যে এত এই কথা নিয়ে বলে যাচ্ছিস না, এটাই তোর মানে দিলো দিমাগ মে এটাই চলতে থাকবে, এটা নিয়ে এত ভাবিস না। শোনো দির দি, আমি একদম পাগল হয়ে গেছিলাম, হ্যাঁ আমি জানি করুণা, আমি জানি, আমি বুঝতে পারছি তুই কি বলছিস, তোর ফিলিংস মানে আমি বুঝতে পারছি, কিন্তু দেখ তুই তুই যে এই জায়গায় আছিস এই জায়গায় তো আমি নিজেকে প্লেস করতে পারবো না, আমি বোঝার চেষ্টা করছি তোকে অনেকটা, আমি অনেকটাই বুঝতে পারছি তোর মেন্টাল স্টেট কি, কিন্তু আমি নিজেকে আমি কেন, কেউই তোর জায়গায় কেউ প্লেস করতে পারবে না, এই জন্য তোকে নিজেকে একটু বোঝাতে হবে শোনো, ঠিক আছে। আর বাবুর এখন বার্থডে আসছে, তো এই জন্য তোর আরো মনটা পাগল পাগল লাগছে, একটু শান্ত কর নিজেকে, একটু একটু ডাইভার্ট কর নিজেকে, সারা দিন এত মানে মানে তুই এত রান্না বান্না করিস, স্কুলে পড়াস, খুব ভালো জিনিস, নিজের বাচ্চার সাথে থাক, এই সব কর, দেখবি মনটা আস্তে আস্তে ঠিক হয়ে যাক, কথা দিয়েছি মা আমি তোমার সাথে সব দিন থাকবো। আমি মাঝে মধ্যে জানিস তো করোনা, আমি মাঝে মধ্যে ভগবানের উপর খুব রেগে যাই জানিস তো, আমার মনে হয় গড ইজ নট ফেয়ার, আর এটা আমি সত্যি কথা বলতে আমার এরকম মনে হয়, আমি জানি, কিন্তু আমার মাঝে মধ্যে মনে হয় যে গড ইজ নট ফেয়ার। এবার যেটা হয়ে গেছে সেটা কিচ্ছু করার নেই করুণা, এখন বাবু তোর সাথে আছে করুণা, বাবু ওপর থেকে দেখছে, তুই যদি এত দুঃখী হোস বাবুরও ভাল লাগবে না, আমি সত্যি বলছি, তুই বাবুও জানিস তো তোকে যদি খুশি না দেখতে পারে বাবু কিন্তু ঠিক থাকবে না যেখানেই আছে। শোনা সুবর্ণা বলছে, যে হারায় শুধু সেই বোঝে, অ্যাবসলিউটলি সুবর্ণা আই এগ্রি, যে হারায় খালি সেই বোঝে, একদম ঠিক, সেখানে কেউ সেই জায়গাতে বসে বোঝার মানে চেষ্টা করতে পারি আমরা, কিন্তু ডেফিনেটলি ওই ফিলিংসটা তো আমরা বুঝতে পারবো না। সাথে আছে আমি মেহসুস করি দিই, হ্যাঁ বাবু সব সময় তোর সাথে আছে, তাহলে তুই ভাব করনা, তুই যে এত দুঃখী হোস, এত মানে অশান্ত হয়ে যাস, তাহলে বাবুর কি ভাল লাগবে তোকে এত দুঃখী দেখে, অশান্ত দেখে, আনহ্যাপি দেখে, ভাল লাগবে না না? করুণা বলছে, হ্যাঁ সুবি সুবি, আমি কিন্তু ভালো নেই। হ্যাঁ
সুবর্ণা বলছে ভালো থাকার চেষ্টা করতে পারো, এক্স্যাক্টলি। আর এটা খালি তুই পারবি করুণা, আজকে সুবর্ণা তোকে সারাদিন বলতে পারে, আমি তোকে সারাদিন বলতে পারি, করুণা স্ট্রং হ, করুণা তোকে চেষ্টা করতে হবে, চেষ্টাটা কিন্তু তোকে করতে হবে করুণা, তোকে নিজেকে বোঝাতে হবে যে ঠিক আছে আমার আরেক ছেলে আছে, আমার পরিবার আছে, আমার হাজবেন্ড আছে, আমার মা আছে, আমার যদি কিছু হয় এরা কোথায় যাবে, সেইটা ভেবে তোকে স্ট্রং থাকতে হবে, আর তোকে ট্রাই করে যেতেই হবে ভালো থাকার। তোমাদের সাথে আমি কথা বলে তোমার মনটা খারাপ কর, একদম না করো না, আমার মন কিচ্ছু খারাপ কিচ্ছু না, যখন তোর মনে হয় তোর মন হালকা করতে হবে, যখন মনে হয় যে তোর কথা বলার জন্য কেউ দরকার, আমরা সব সময় আছি করো না, সব সময় তোর পাশে আছি, একদম সব ভাবি না যে আমার মন খারাপ করে দিবি বা কিছু করে দিবি, সব সময় তোর পাশে আছি, যখনই তোর কিছু তুই লো ফিল করবি, যখনই মনে হবে ইউ নিড সামবডি টু টক টু, কারোর সাথে কথা বলার দরকার, আর অলওয়েজ দেয়ার করো না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবি যে টাইমেই হোক না কেন, আমি যদি ঘুমাই পরে উঠে যখনই চেক করবো মেসেজ আমি রিপ্লাই করবো বা কল করে নেবো তোকে, রাত্রিরেও যদি মন খারাপ হয় তোর রাত 12টা, রাত 1টা, রাত 2টো, কিচ্ছু বিনা আমাকে ডাইরেক্ট মেসেজ করবে, আমার ফোন সবসময় সারা রাত অন থাকে, আমিও তো ঘুমাবো তখন, কিন্তু আমি সকালে উঠে ঠিক ফার্স্ট থিং আমি চেক করে তোকে মেসেজ করব, রাত 12টা 1টা বেজে গেলে আমি দিদিকে মেসেজ করব না, এটা ভাববি না, ঠিক আছে? আমি তোকে বলছি। হ্যাঁ সুবি বলছে, করুণা ওসামা ভাই এসছে, আসসালামু আলাইকুম, না করু বাট তোমার মন খারাপ দেখে ভালো লাগে না, করুণা বলছে দি আমি সবাই কাছে দেখি আমি খুব শক্ত কিন্তু আমি ভিতর থেকে টুটে গেছি দি, ওই তো ওই মনটাই তো সব, না করুন না বাইরে থেকে শক্ত হয়ে লাভ নেই, না মনকেই বোঝাতে হয় না করুন না সবসময়, আমাদের মনটা আসলে আমি বুঝতে পারছি তুই প্রচন্ড ইমোশনাল জামেন বিং, এটা প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা মানে লাইফ লেসন যে ইমোশনস থাকা ভালো, কিন্তু ইমোশনস যদি আউট অফ কন্ট্রোল চলে যায় না তাহলে খুব মুশকিল, সে যে ধরনের ইমোশনস হোক না কেন, তো ইমোশনসকে কন্ট্রোলে রাখা খুব দরকার করুন না, মনকে মনকে বোঝা, মনকে শান্ত কর, আমি সেটাই বলছি, বাইরে থেকে শক্ত হয়ে কোনো লাভ নেই, নিজের মনকে শান্ত কর প্রথমে, তোর মনকে বোঝা, মনকে শান্ত কর, দেখবি সব ঠিকঠাক, এভরিথিং ইজ ফলিং ইন প্লেস। কারণ বলছে সুবি, হ্যাঁ কারণ বলছে সুবি বাবুকে দেখেছো, সুবর্ণা বলছে এক পিক দিয়েছিলে ইনস্টাতে কারু, ফার্স্ট বার মা হলাম সেই যদি ছেড়ে চলে যায় তাহলে কি করব দি, আমি একটা কথা বলবো করুন না, আমার মামার সাথেও এই হয়েছিল, আমার মামা মানে আমার মামার যে ফার্স্ট বাচ্চা ছিল না এই সেম প্রবলেম হয়েছিল, আর সেই বাচ্চার বয়স ছিল 3 বছর, 3 না আর হ্যাঁ 3 বছর ছিল, এই সেম প্রবলেম হয়েছিল, এই সেম জিনিস, এই জ্বর রাতে বুঝতে পারি এটা কি ধরনের একটা ট্রমা, কি ধরনের একটা মানুষের দুঃখ, তো আমিও সেটা বুঝি, আমি সেটা রিয়েলাইজ করি, সেও কিন্তু ফার্স্ট বাচ্চা ছিল, আমার মামি কিন্তু আজকে মামির আরেক মেয়ে আছে, সেই মেয়ে বড় হয়ে গেছে, ক্লাস 10-এর পরীক্ষা দিয়ে দিয়েছে, মামি কিন্তু ধীরে ধীরে টাই এভরি হাফ এসে অজ্ঞান হয়ে যেত, এরকম সিচুয়েশন হয়ে গেছিলো আমার মামির, আমার মামি কিন্তু আজকে বেশ হাসি খুশি সব ঠিকঠাক হয়ে মেয়ে বেশ বড় হয়ে গেছে, টাচপুট আমার বোন, তো এই এই এরকম প্রচুর ইনসিডেন্টস তুই দেখবি, নিজেকে একটু শক্ত করতে হবে করো না, নিজেকে বোঝা আর বাকি তো সব সময় আর খেল, ইটস আ ম্যাটার অফ টাইম, সুবর্ণা বলছে যাদের দেখে মনে হয় খুব স্ট্রং তারাই ভিতর থেকে নরম হয়, রাইট সুবর্ণা রাইট, কারণা বলছে হ্যাঁ সুবি সত্যি, কারণা বলছে জানো দি আমাকে অনেক আদরে মানুষ, কিন্তু আমি অনেক আদরে মানুষ কিন্তু কিছুতেই এক মাস একটা বাচ্চার এরকম জ্বর 1 মাস ধরে চলেছে, কিছুতেই ডায়াগনোজ করতে পারেনি করোনা,
दी जानो बाबू के বাদে থাকতো ডাকতে যেতাম অন্য লোকরা বাবুর সাথে কথা বলতো, দি জানো বাবুকে বেডে থাকতো দেখতাম অন্য লোকরা বাবুর সাথে কথা বলতো আর আমাকে বলতো তোমার ছেলে খুব ভালো। তা করো না আমাকে একটা কথা বলে, 1 মাস ধরে বাবুর জ্বর ছিল, কোনো ডক্টর 1 মাস ধরে কিচ্ছু কোনো ডায়াগনোসিস দেয়নি, কিচ্ছু বলেনি ডক্টর্সরা, আগের থেকে কোনো ইন্ডিকেশন দেয়নি যে এটা কোনো একটা মানে কোনো কিছু একটা সিরিয়াস হতে পারে বা কিছু হতে পারে, কিচ্ছু বলেনি এত সব বড় বড় ডক্টর্স। একটা টেস্ট বারবার করছিল, একটা টেস্ট বারবার কেন, ডিফারেন্ট টাইপস এর টেস্ট করবে তো, একটা টেস্ট যখন দেখছে যে কোনো মানে নেগেটিভ কিছু নেই, সবই মানে মানে নেগেটিভ কিছু নেই মানে নেগেটিভ আসছে মানে সেটা কিছু ধরা পড়ছে না, তাহলে অন্য রকমের টেস্টও তো একটা ডক্টর তো ডায়াগনোসিস করবে না ঠিকঠাক, ডিজিজই যদি ঠিকঠাক ডায়াগনোস না হয় তাহলে তো ওষুধপত্র কী করে হবে। তুমি সার্চ করে দেখবে দুর্গাপুর মিশন হসপিটাল। আচ্ছা সব রকম টেস্ট হয়েছে কি? প্রাইভেট হসপিটাল, ওকে। একবার না বারবার, তো বাবুর কি শুধু জ্বর ছিল নাকি শরীরে অন্য কোনো অসুবিধাও হয়েছিল করুণা? আমি বুঝতে পারছি কি অদ্ভুত মানুষের ভাগ্য, না যাতে কি হয়েছে ধরা পড়ুক, যাতে কি হয়েছে ধরা পড়ুক। হ্যাঁ আপি, হ্যাঁ কাশি ভাই, কারণ এই জ্বর এসেছিল দি, আসছিল দি, মাঝে মাঝে জ্বর আসছিল, বাকি সব সময় জ্বর থাকতো না দি। আজ তো নিন্দ উড় গেই হ্যায়, আজ বিলকুল নিন্দ নেই আ রহি হ্যায় অভি, বাকি সব সময় বাবু মস্ত থাকতো। পতা হ্যায় কাশি, বাফ তো হ্যায়, কারণ না বলছে জানো দি আমার হাজবেন্ড তো পয়সা জোগাড় করছিল, এত টাকা কি ঘরে থাকে? হ্যাঁ সে তো ঠিকই, 9 লাখ টাকা তো আর স্মল অ্যামাউন্ট না করোনা, ইটস এ বিগ অ্যামাউন্ট, ভেরি বিগ অ্যামাউন্ট। দুর্গাপুরে আমি আমার বড় দাদা ছিলাম আর আমার পদ্মিনী স্ট্যালেন্ট, হাই হাই পদ্মিনী, কেসি হো, থ্যাংক ইউ সো মাচ এলভি পে আনে কে লিয়ে পদ্মিনী, গুড আফটারনুন, কেসি হো বতাও।
দি জামশেদপুরের সব ডক্টর্স ফেল হয়ে গেল। করো না, তুই একবার কলকাতায় নিয়ে এসে ট্রিটমেন্ট করাতে পারতিস, জানিস তো, এখন বলে আমি জানি, এখন বলে, বাট একবার কলকাতায় চেষ্টা। পদ্মিনী বলে, আপ কেসে হো? মে ঠিক হু পদ্মিনী, আপ বতাও, আপ কেসে হো, কাহাঁ সে হো বতানা। কাছে আর টাকার কি মোহমায়া থাকে, তখন মনে হয় সব কিছু যদি নিজেদেরকে বেচেও যদি নিজের বাচ্চাকে বাঁচানো যায়, ব্যাস, তার আগে আর কিছু থাকে না। আমি তো সেটা বলছি না, ক্যালকাটাতে ছিল। আচ্ছা, ওকে। মনকে শান্ত কর, করো না, এখন আর এই নিয়ে বেশি এ করিস না, ঠিক আছে? মনটাকে এখন আর এই নিয়ে আর কথা আর বেশি বলিস না, ছেড়ে দে। দুর্গাপুরে আরো বড় হসপিটালটা, স্টপ কর শোনা, দেখা রায় কাশি ভাই, হাত মত দিখাও, করুণা আপি কে সাথ বাত করো। দি আর একটা কথা, অত বড় হসপিটালে কারো কারো অ্যালাউ থাকতো না। কারো না বুঝ অ্যালাউ থাকতো না, কিন্তু আমাকে ডাকতো নার্সরা ফোনে। কাশি ভাই বল রে হ্যাঁ, আপি আজ ফাতমি কি লাইফ জারি হ্যায় অভি, আজ ফাতমি কি লাইফ জারি হ্যায় অভি। কর্ণ বলছে, আপ আ যাও, আপকা বেটা অঞ্জন আপকে হাত সে খায়েগা। নিজেকে বুঝিয়ে একটু শান্ত কর, এটা নিয়ে আর এত ভাবিস না, আর যত ভাববি তত না মনে মানে কি বলতো আরো অশান্ত ফিল হবে। তুই যত ওইগুলো ভাবছিস না, ওই যা যা হয়েছে বাবুর সাথে বা কিরকম কি হয়েছে, এত ভাবিস না, যত ভাববি না তত পরেশান হবি। একটু শান্ত হ, এখন একটুখানি অন্য কিছু কথা বল, সবার সাথে কথা বল, এটা ভোলার চেষ্টা কর, একটুখানি নিজেকে একটু বোঝা শোনা, একটু বোঝা। ফাতিমা বলে, দিদু কাশি ক্যা বোল রে হ্যায়, কাশি ভাই ইয়ে বোল রে হ্যায় কি মিতু কি এলবি অভি ভি অন হ্যায়, ইয়ে বোল রে হ্যায় কাশি ভাই। ফাতিমা, সুবি তুই আছিস নাকি? করুণা বলছে, আমি যখন যেতাম বাবু বলতো যাওকে ঢুকতে, আমি যখন যেতাম বাবু বলতো যাওকে ঢুকতে ডাক ডাক, আমি তো জেদ ধরতাম মাকে হাত সে খানা হ্যায়, তাই তো তোমাকে দেখতে পেলাম না। কারণ বলছে, ঠিক আছে দি, চোখের জলটা জল তো থামতে পারছে না দি, কাঁদিস না, করো না, কাঁদলে আমার ভালো লাগবে না। না তুই যদি এরকম ভাবে কাঁদিস, শোনো, হ্যাঁ, কাঁদিস না, করুণা, সব ধীরে ধীরে দেখবি টাইম ইজ দ্য বেস্ট হিলার, করুণা, টাইমের সাথে সাথে দেখবি সব ঠিক হয়ে যাচ্ছে, একটু সময়টা দে আর একটু নিজেকে শক্ত রাখ, ভেতর থেকে শক্ত কর, নিজের মনকে বোঝা শোনা, কাঁদিস না, কেঁদে শরীর খারাপ হবে আরো, কাঁদিস না, এটা এটা থেকে তোকে মাইন্ডটা ডাইভার্ট করতেই হবে।
কিভাবে করবি তুই সেটা ভাব। তুই স্কুলে পড়াশোনা করাচ্ছিস, উইচ ইজ আ ভেরি নাইস, তো ছোট ছেলে আছে, ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেড়াতে বেরো, ওর পড়াশোনা দেখ, ওকে নিয়ে ব্যস্ত যা, বাট নিজেকে বোঝানোর চেষ্টা কর। রান্না বান্না বেশ করিস তুই, রান্না বান্নার মধ্যে থাক, বাট নিজেকে বোঝা। কাঁদিস না, কাঁদলে শরীর আরো আরো কষ্ট পাবে, আরো শরীর ব্যতিক ব্যস্ত হয়ে যাবে, করোনা আমার একদম ভাল লাগবে না সেটা। ফাতিমা বলে ইয়ে সুবি, হ্যাঁ সুবি কাহাঁ পর হ্যায় ফাতিমা, বুলাও। ফাতিমা বলে নাইট বোট কা নাম পতা চলা হ্যায়, ক্যা নাম হ্যায় ফাতিমা বতাও নাইট বোট কা। ফাতিমা বলে বফ দিদি, হ্যাঁ বফ হো রহা হ্যায় মুঝে পতা হ্যায় ফাতিমা, বফ তো হ্যায়। কারণ বলছে দি 2016-তে 1 জানুয়ারিতে এটা ঘটেছিল। আচ্ছা 2016, পাঁচ বছর হবে। কাশি ভাই তো দে রে, থ্যাংক ইউ কাশি ভাই, থ্যাংক ইউ সো মাচ, আপি কে লিয়ে পানি দে রে আপ, থ্যাংক ইউ। ফাতিমা বল রে কমল হ্যায় উসকা নাম, মুঝে পতা হ্যায় ও কমলই হ্যায়। কারণা বলছে হ্যাঁ দি। করুণা এবার তুই একটু মনটাকে শান্ত কর, তুই কালকে স্কুলে যাবি? তুই বল আমাকে কালকে স্কুল আছে তোর 8টার সময়। সুবর্ণা তুই কোথায়? সুবর্ণা আছিস কি বল? কাশি ভাই সুবর্ণা কাহাঁ পর হ্যায়? না তোর কালকে স্কুল আছে কিনা বল। তুই আর কাঁদিস না, মনকে শান্ত কর, শরীর খারাপ লাগবে কালকে, তারপরে রাত্রিরে ঘুম হবে না, আমি জানি তো কান্নাকাটির কি রেজাল্ট হয়। হ্যাঁ দি স্কুল আছে, গুড, তো ফির কান্নাকাটি বন্ধ করো না, আমি নো মোর সিরিয়াস বাতে করো না, আমি এবার খুব বকা দেবো, কিন্তু আর যদি তুই কেঁদেছিস আর শরীর খারাপ করেছিস, স্ট্রং হো না, হ্যাঁ করো না, বনভিটা পিলে স্ট্রং হো যা, বচ্চো কি তারা স্ট্রং হো যা, একদম দিল সে মন সে হর হর জগহ সে স্ট্রং হো যাও, স্ট্রং বননা হি হোগা তুমকো করো না, হম সবকে লিয়ে স্ট্রং বননা হোগা। কাশি ভাই বলে পতা নেই আপি আয় নেই থি ক্যা, হ্যাঁ আই তো থি পর পতা নেই কাহাঁ গায়েব হো গই কাশি ভাই। ফাতিমা বলে দিদু মেরে বাবা আ গে হ্যায় লাহোর সে, ক্যা বাত হ্যায় ফাতিমা, ক্যা লায় তুমারে লিয়ে লাহোর সে বতাও। লাইফে এটাই তোকে একটা জিনিস জানতে হবে, আমি বুঝতে পারছি তুই জায়গা থেকে বলছিস, একটা মানে ছেলে মার যে কানেকশন সেটা তো কখনো, সেটা তো ওইভাবে মানে ভোলানোও মুশকিল, আমি জানি, আমি ভোলাতে বলছি না, কিন্তু এই জিনিসটাতে তুই যদি এত বেশি কানেক্টেড থাকিস না এখনো পর্যন্ত, তাহলে কিন্তু বাকি যেই লাইফ যেটা মানে যে স্মুথলি চলার দরকার সেটা কিন্তু খুব মানে এফেক্ট হবে। সো লেট দ্য লাইফ মুভ অন স্মুথলি, সেল থ্রু স্মুথলি, ঠিক আছে? তার জন্য তোকে স্ট্রং হতে হবে, অ্যান্ড আই এম টেলিং ইউ নেক্সট টাইম ইফ ইউ ক্রাই করো না, তো নেক্সট টাইম তুই যদি কেঁদেছিস আমি কিন্তু প্রচণ্ড রেগে যাবো। কাশি ভাই বলে ফাতিমা আঁখে বড়া হো গিয়া কাশি ভাই কা, হ্যাঁ কাশি ভাই হমারে করুণা কো হসাও আপ, গোরে গোরে মুখরে পে কালা কালা চশমা অরিজিনাল জো হ্যায় উসকো হসাও আপ। ফাতিমা বলে ইয়ে কোন সি জুবান হ্যায় দিদু আপ কি, ইয়ে বেঙ্গলি জুবান হ্যায় ফাতিমা, মে বেঙ্গলি হুঁ তো মে থোড়া করুণা কে সাথ বেঙ্গলি মে বাত কর রহি থি। ফাতিমা বলে ক্যা কাশি কাশি, কাশি ভাই আপ করুণা আপি কো সমঝাও থোড়া, এন্ড থোড়া उनको थोड़ा हंसा, उनका मूड थोड़ा हल्का करो, मैं तो हंसा नहीं पाती हूँ किसी को, मेरा कॉमिक सेंस, मेरा क्या सेंस ऑफ ह्यूमर बहुत ही खराब है, तो आप लोग हंसाओ भाई। लाहौर से क्यों चीजें नहीं लाई? कोई चीजें नहीं लाई, लाए अच्छा क्यों, ऐसा क्यों? कोरोना तू आतिश
बोले करना अभी क्या हुआ है, सैड वाला मुंह मत रखो अपना फातिमा, तो देरी है गोरे गोरे मुकरे पे काला काला। काशी भाई बोले आप ही पानी, यहाँ पानी पी रही हूँ काशी भाई, थोड़ा गला सूख गया है अभी। कोरोना कोथा है आशीष बाबू? फातिमा बोले ये करुणा क्या, जय माता रानी जय हो। काशी भाई बोल रहे हैं फातिमा दोस्त करोगी? कौन है भाई बताना, काशी भाई है, फातिमा है, और कौन कौन है? करुणा तू है क्या? फातिमा बोले हाँ जी काशी, काशी बोले तो दोस्त को पिक दोगी फातिमा क्या? फातिमा बोले अब ये ना कहना पिक फातिमा। करुणा दिखाचे हाथ, करुणा कथा बोल, काशी भाई ये सते कथा बोल, करुणा बात करो, काशी भाई से बात करो, फातिमा से बात करो, फातिमा काशी भाई दोनों बात करो करुणा के साथ। फातिमा बोल रही करुणा चली गई है, नहीं करुणा है यहाँ पर, बात करो सब लोग करुणा से बात करो आज, आज सब लोग एक दूसरे के साथ नहीं सिर्फ करुणा से बात करोगे और उसको हंसाओगे, बस बात खत्म, मैंने बोल दिया। काशी भाई बोल रहे करुणा आप ही क्यों सैड हो बता दो। काशी भाई मैं आपको इंस्टा पे बाद में बताऊंगी, करुणा से कुछ मत पूछो अभी। सुबी कहाँ गई? देखा शुद्ध सुना, चेयर अप बच्चा प्लीज। काशी भाई बोले अच्छा ठीक है आप ही, हाँ। करना बोलते सुबी आ जाओ, हाँ सुबी आ जाओ, एंड काशी फातिमा दोनों के दोनों बात करो हमारे करुणा के साथ। करुणा तू यहाँ के प्रॉमिस करती काट भी ना, और मैं नहीं बोलूंगी आ जाओ, तू यहाँ के प्रॉमिस करती काट भी ना करुणा प्लीज। गए अपने रूम के उधर, ठीक ओके मैं करती हूँ। हैं क्या लगाए? फ्रेम लगाए? कश्मीर बोल रहे करना आप ही ध्यान रखो अपना, तो भी
ओके ओके, सॉरी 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 दी। अच्छा मैं कहाँ पर थी, वन सेकेंड मैं पढ़ लूँ। अच्छा ये क्या हो गया, मैं 2 मिनट के लिए क्या गई। अच्छा ठीक है, आप ही करना बोचे सुबह आ जाओ। फातिमा बोल रही है तो मैंने पढ़ लिया। काशिफा बोल रहे करना आप ही ध्यान रखो, ये मैंने पढ़ लिया। फातिमा बोल रहे करना को क्या हुआ है दीदू, करुणा को, करुणा बच्ची बन गई है अभी, इसलिए वो बच्ची बन के अभी सैड बन के मुंह फुला के बैठी है। हंसाओ करुणा को सब लोग। सब लोग हंसाओ ठीक है। शुभन बोचे हाँ, शुभन बोचे बाफ, करना बोचे दी, प्रॉमिस करते पारना दी, चेष्टा करबो, একদম মন থেকে চেষ্টা করো না, মন থেকে চেষ্টা। তুই যদি কাঁদিস আমি কিন্তু, তাহলে কিন্তু আমি বলছি বলছি এখানে, আমি কিন্তু একদম খুশ থাকতে পারবো না। আমি কিন্তু এলবি, আমার আমি যেরকম ভাবে সবার সাথে মন খুলে কথা বলি আমি সেটা করতে পারবো না। তোকে আমার জন্য অ্যাটলিস্ট কান্না বন্ধ করতে হবে, তোকে আমার জন্য হাসতে হবে। সুবর্ণা বলছে বাফ, কাশিমাই বলছে হাঁ কি বাচ্চি, গুসসে কেস। ফাতেমা বলছে সুবি এক কাম করো, কর সে বাতে করো। সুবর্ণা বলছে ক্যাশ, এন্ড কর্ণা বলছে দি, আই লাভ ইউ করুণা, আই লাভ ইউ আ লট এন্ড ইউ নো দ্যাট। আজ শায়দ ন্যান্সু ভি গুসা নেই করেগি আগর মে করুণা কো লাভ ইউ বলু তো। আই রিয়েলি রিয়েলি লাভ ইউ করুণা, ইউ আর আ ওয়ান্ডারফুল পার্সন, বাট হ্যাঁ এক হি চিজ, আগর তু তুই আগর তুই যদি কেঁদেছিস বা তুই যদি দুঃখী হয়েছিস তাহলে কিন্তু প্রচণ্ড রেগে যাবো। সুবর্ণা বলছে কারু উইথ কেস, সুবর্ণা বলছে জি ফাতেমা, অর্ণব এলাম, অর্ণব কট্টি, আব কন আতা হ্যায় আবি। কর্ণা বলছে অর্ণব ভাই, কর্ণা বলছে দি সুবি আমি এখন ভালো আছি, গুড গুড করুণা, এরকম সব সময় ভালো থাকতে হবে, অলওয়েজ করুণা, হমেশা আচ্ছা রহনা হ্যায় সব, এক পল প্রেশাস হ্যায় হামারে লিয়ে, আগর হর এক পল কো হাম লোগ হস কে খেল কে জিয়ে না তো দেখনা লাইফ কিতনা খুবসুরত হো জায়েগা করুণা, এই বাত মান লে। अर्णब बोचे किसी का मैसेज क्यों नहीं पढ़ रहे हो, अभी पढ़ तो रही हूँ अर्णब, अभी आके बस इसका चालू हो गया दादागिरी, बता डीपी पाए। ओके जिगेश कौर, फातिमा बोले करना व्हाट हैपेंड नाउ, प्लीज टेल मी नाउ, प्लीज आई विल सॉल्व योर क्वेश्चन। नहीं नहीं ये कोई क्विज नहीं चल रहा है फातिमा, कुछ नहीं हुआ, ये बच्ची है मुझे। करुणा बोलते सॉरी दी, सॉरी सुबी, नो सॉरी करुणा, सॉरी किस बात के लिए, अब फिर से इसको मारो कोई, इसको गुस्सा अन्ना करुणा के एक तो खानी तो लाल टमाटर फेस तो देखिए दे, तो सॉरी बोलते करुणा, नो सॉरी ठीक है आई एम गुस्सा। नाइट बार बोल रहे क्या बात है, गोरे गोरे मुखरे पे काला काला चश्मा क्यों लगा के आप ही करोगे तो केस, यस। एंड मैं कहाँ थी, फातिमा बोल रहे हैं हाय अन्ना, सुबर्णा बोचे डोंट बी सॉरी करू प्लीज, करना बोचे फातिमा मैं ठीक हूँ, फातिमा बोल रहे नाइट बॉट, बोल रहे नाइट बॉट आया रे आया सबको कट्टी, अन्ना गूगल में जाके सर्च करो बॉयज इमेजेस, अरे भगवान। सुबर्णा तो अर्णव के दिए दिए जो एक केस है उल्टो बाल्टा खाली, अर्णव आज के करुणार कोनो मैसेज डिलीट करिस ना बाबू, शोनू प्लीज प्लीज आज के करुणार एक रिक्वेस्ट आछे अर्णव, আজকে করোনার কোনো মেসেজ ডিলিট করিস না। করোনা তো সুবিকো দেখে হাসছে, ইয়ে সুবর্ণা বলছে অন্য ব্যান্ড হাসছে হাসছে, ইয়ে সুবর্ণা নাইট বলে মেরা নেম নাইট পটে কট্টি, জব তক তু আপনা আসলি নাম নেই বতায়েগা তব তক কট্টি। ফাতিমা আপকা বয়ফ্রেন্ড কন হ্যায় কমল, ফাতিমা বলে নাইট বট তুমারা নাম কমল হি হ্যায় বেস্টি। এন্ড করুণা বলছে হাঁ দি লাভ ইউ টু করুণা, একবার বলে নেই কমল নেই হু, ফাতেমা বলে বয়ফ্রেন্ড কমল হ্যায়, কাশবা বলে ও অর্ণব, ও অর্ণব বলি হাম দেখতে আপকো সুবি, হাস রা কাশবা নাইট বট বলে কন হ্যায় আপকা বয়ফ্রেন্ড, ফাতেমা বলে নাইট বট, অর্ণব বলে তাহলে কি করবো, না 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 বাবা করুণার মেসেজ আজকে ডিলিট না, শোনো আজকে করুণা দিদি একটুখানি ভালো মুডে নেই, করুণা দিদি একটু স্যাড আছে, আজকে করুণা দিদি কা করবো, আমি বলছি তুই সবার সাথে কথা বল, একটু ঘুরতে বেড়াতে যা, নিজের ছেলের পড়াশোনার দিকে, ছেলের ক্যারিয়ার এসব নিয়ে একটু চিন্তা ভাবনা করতে শুরু কর, তো ছোট ছেলেটার নিয়ে তুই যদি ওই এতে পড়ে থাকিস তাহলে হবে না, না করু না বাবু, বাবু যেখানেই থাকুক না কেন বাবুর কিন্তু নিজের মাকে এইভাবে দেখে কিন্তু বাবু কিন্তু শান্তিতে থাকবে না, তো বাবুকে খুশ রাখার জন্য আমাদের সবাইকে খুশি রাখার জন্য নিজেকে খুশ থাকতে হবে করু না।
পাতমা বল নেই। সুবর্ণা বলছে কহাঁ দেখতে হো আপ ক্যাশ, আপ তো বিজি হো ফাতেমা কো লেকে, আর ক্রাইং সে বনেঙ্গে এক সুনামি। চুপ রে অর্ণা। অর্ণা বলছে করুণা সি সি জি জি, আরে বাপরে করুণা কি সি সি জি জি, লাল টমাটার ফেস। ও হো কাশি বাবু বলে করুণা আপনি খুশ রহো হমেশা, ইয়ে দোয়া হ্যায় মেরি। হ্যাঁ কাশি বাবু বলে সুবি ফাতেমা পেক নেই দে। অর্ণা বলছে অর্ণ কারুর সব মেসেজ ডিলিট করে দাও, কারুর সব মেসেজ ডিলিট করে। এই তুই বলেছিস না শয়তান, এই নো কারুর মেসেজ কই ডিলিট নেই করেগা। কর্ণা বলছে সুবি কাশি ভাই। আন্না বলছে হয়ে গেছে ডিলিট সব মেসেজ। আন্না নো। কর্ণা বলছে হ্যাঁ কাশি ভাই। সুবর্ণা বলছে অভি তক পিক নেই দিয়া আপ কিসি কাম কে নেই। কাশি ভাই বলে হ্যাঁ কর্ণা আপনি এ সুবি বদল গে হে, হস রা হ্যাঁ কাশি ভাই। সুবর্ণা বলছে কেউ দেখো করু দেখো ক্যাশ কো। সুবর্ণা বলছে ক্যা কব কাহা ক্যাসে ক্যাশ। আন্না বলছে কারু সব করু করুণার সব মেসেজ উড়িয়ে দিয়েছি বলে হাসছে। দেখ না আপি মে সুবি কো মিস করা হো, ও অর্ণবকে পিছে লাগি। করুণা কুছ বল, এ সুবি তো গেয়া দেখ হাত সে নিকল রই হ্যাঁ করুণা সুবি এ অর্ণবকে পিছে। অর্ণব ও হো করুণাকে দিয়েছে, আলে বাপলে গুড বয় অর্ণব। করুণা দেখ তোকে অর্ণব হাগস দিচ্ছে করুণা। প্রতিমা কে পিছে খড়ে হো দি দি কমল, জব তক আপনা খুদ কা নাম নেই বতায়েগা, সহি নাম নেই বতায়েগা তব তক করতি ঠিক হ্যায়। কাশ ভাই বলে হ্যাঁ মে পর আপ পর ও কুছ নেই করতি সুবি। এন্ড করুণা তো দিখা রই হ্যায় হাত। শুভনা বলছে ক্যাশ উইথ গুসা। নাইট বোর্ড বোল রা হ্যায় ফাতিমা ফিদা হ্যায় পেহলে সে কিসি পে। কিস পে? শুভনা বলছে কারু করুণা তুই কোথায় রে। অর্ণব দিচ্ছে বাদাম। অর্ণব কাকে বাদাম দিচ্ছিস, করুণাকে না? করুণাকে বাদাম খাওয়া, ওর বাদামের দরকার এখন। নাইট বোর্ড বলছে তুফান। দেখো তুফান ভাই আগে। কর্ণা বলছে সুবি অর্ণব কাশি ভাই সবাই আমাকে ভালোবাসে দি। অফকোর্স সবাই ভালোবাসে তোকে, অর্ণব তো সবাইকেই ওরকম বলতে থাকে, ছাগল ছাগল গরু গরু এসব বলতে থাকে করুণা। বাট অর্ণব তোকে খুব, অর্ণব ছেলেটা খুবই ভালো। কর্ণা বলছে সুবি সুমিত ভাই এসছে, গুড মর্নিং। গুড মর্নিং নেই মেরে ইয়াহ পর গুড নাইট হোনে বালা হ্যায়। সুমিত ভাই কেসে হো বাতাও। ওয়েল ইয়েস উই অল লাভ ইউ করুণা। সুমিত ভাই বলছে লাইক ডান, লাইক পেয়ে গেছি সুমিত ভাই, থ্যাংক ইউ সো মাচ, তোমার ডিনার হয়েছে। কারণা বলছে থ্যাংক ইউ অর্ণ। হ্যাঁ তো দেখ সবাই তোকে এত সবাই ভালোবাসে তোকে, সবাই তুই যদি কাঁদিস কারোর ভাল লাগবে করুণা, তুই বল এখানে একদম কাঁদবি না শোনা, তুই আমাকে প্রমিস করবি তুই। সুবর্ণা বলছে মেয়াও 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 ক্যাশ অ্যাঁ ক্যা বল রই অভি সুবি। কারণা বলছে লাভ ইউ সুবি। কারণা বলছে লাভ ইউ দিয়া, লাভ ইউ টু করুণা। সুমিত ভাই বলছে পাঁচ বোনই বলে বলে দেবে দি। হ্যাঁ আমি বলে দেবো করুণা, তুই চিন্তা করিস না, কাশি ভাইকে বলে দিয়েছি আমি। কাশি ভাই বলে মিউ নেহি মুয়া আমার সুবি। কারণা বলছে দি ঠিক আছে চেষ্টা করবো। হ্যাঁ চেষ্টা চেষ্টা না তো একেবারে মন প্রাণ থেকে চেষ্টা, চেষ্টা করলে কি না হয় দুনিয়ায়, ট্রাই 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 অ্যান্ড ইউ উইল সাকসিড। আমি তো ইংলিশেই আমার খালি কথা আসে সেই মনে পড়ে, সো সরি, বাট একটা কথাই আছে ইংলিশে যে ট্রাই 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 অ্যান্ড ইউ উইল সাকসিড, চেষ্টা করলে সব কিছু হয় করুণা। আর এটা তোকে চেষ্টা করতেই হবে আর তোকে সাকসেসও পেতে হবে এই জিনিসটাতে, যে তুই তোর মনকে শক্ত করবি, এটা আমি তোকে বলে রাখলাম। সুমিত ভাই বলে হ্যাঁ বলো বলো কি বলবো। সুমিত ভাই বলো তুমি 5টা বেজে রাত 1টার সময় ঘুমিয়ে। সুবর্ণা বলছে গাও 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 ক্যাশ। সুমিত কারু কো সরি সরি কারু কো ক্যা দে রিয়ে তু সুবি। সুমিত ভাই বলছে জোলপুরে স্টেশন, এই জোলপুর কোথায় আছে সুমিত ভাই? কারণ বলছে দি বাবাকে তো হারালাম, মাকে হারাতে চাই না। অ্যাবসলিউটলি দেখ বাবা মা তো চিরকাল আমাদের সাথে কেউই থাকবে না, এটা তো একটা ফর আ ফ্যাক্ট, আমাদের শুনতে ভাল লাগুক, আমাদের ভালো লাগুক কি না লাগুক এটাই সত্যি। আজকে বাবা নেই তোর সাথে, বাবা যেখানেই আছে ভালোই ভালোই থাকুক তোর বাবা, এখন মা আছে। অ্যান্ড কাশি ভাই বলে সুবি এসরা ক্যা বলে ও কাশি ভাই। কর্ণা বলছে কাশি ভাই কাশি ভাই বাত করো করুকে সাথ। অ্যান্ড সুবর্ণা বলছে ক্যাশ ইমোজি দে রে, ক্যা হ্যায় ইয়ে ইমোজি না হুয়া আপকা। সুবর্ণা বলছে জোন কাম। অর্ণব বলছে হোল্প, হোল্প মানে কি হোল্প? অর্ণব ই প্লাস ভাই বলে হাই লাইক, হাই লাইক, হ্যাঁ হ্যাঁ লাইক মিল গিয়া হ্যায়, শুক্রিয়া শুক্রিয়া ই প্লাস ভাই নিউ কাম। তো আপ এস এস গ্যালারি কে সাথ কানেক্ট হো যাও দি, আমার দাদা বৌদিরা খুব ভালো।
তো ভালো রে করুণা, এত সাপোর্টিভ ফ্যামিলি, এত তো সবাই তোকে ভালোবাসে, তাহলে তো তোর আরো ইজি হয়ে যাবে এই জিনিসটাকে মানে থেকে বেরিয়ে আসা ধীরে ধীরে। ই প্লাস বাবুরে এসএসজি কাম, কাশি বাবুরে করুণা আপি জান ভি হাজির হে বোলো। কাশি ভাই সচ্চি মে মুঝে লাগতা হ্যায় কি পিছলে জন্ম মে হাম লোগ ভাই বহন হি থে। বহত বহত আপ হাম সব কা খেয়াল রাখতে হো, ধ্যান রাখতে হো, থ্যাংক ইউ ভেরি মাচ কাশি ভাই। সুবর্ণা বলছে অনুপ কা ডিপি, অফ অর্ণব, অর্ণব তুই এসা আচ্ছা আচ্ছা ডিপি লগা কে মত আইয়ে, সু ভি পগলা রই হ্যায়। অর্ণব বলছে জোন কাম জোন লেটার ইন কমিউনিটি, তো জোন ভাই আপ হো ক্যা? ই প্লাস ভাই মেরি কমিউনিটি পে লেটার দে দো, ওহাঁ সে রিংটোনস কিং অর্ণব আর এসএস গ্যালারি কানেক্ট হো জায়েঙ্গে আপকে সাথ। কর্ণব বলছে অর্ণব আমার জন্য শায়রি লিখ। অর্ণব শুনু আজকে একটা করুণা দিদির জন্য ভালো একটা সুন্দর শায়রি লেখো। সুবর্ণা বলছে কারু, অ্যান্ড ই প্লাস ভাই বলছে এসএসএসজি ডান বাপ ডান বাপস। সুবর্ণা ই ই প্লাস কো বাপস কর দে, উনোনে তুঝে কর দিয়া হ্যায়। বহুত বাফ হো রা হ্যায় মেরে ইয়াহাঁ পর। ই প্লাস ভাই বল রে অর্ণব জি ওকে, কারণা বলছে বড় ভাইপোকে দেখলে খুব খারাপ লাগে দি। কেন বড় ভাইপোকে দেখলে খারাপ কেন লাগে? সুবর্ণা বলছে জোন কমিউনিটি পে কমেন্ট করো প্লিজ। কাশ ভাই বল রে অর্ণব কে ডিপি ক্যা সুবি মেরা ডিপি দেখো। সুবর্ণা বলছে ক্যাশ, অর্ণব বলছে ওয়েট লিখ রা হুঁ ইয়েস অর্ণব গুড বয়। ই প্লাস বল রা হ্যায় এসএসজি কমিউনিটি পে লেটার দিয়া হ্যায় ওকে থ্যাংক ইউ। ই প্লাস কর্ণা বলছে হ্যাঁ কাশি ভাই, সুবর্ণা বলছে ওকে জোন কামিং। ই প্লাস বল রা রিং টোন অ্যান্ড এসএসএস ওয়াপস। অর্ণব ই প্লাস জোন কো ভি ওয়াপস করনা, উন্হোনে তুমকো কর দিয়া হ্যায়। অ্যান্ড সুবর্ণা আপ চিন্তা মত করো, ই প্লাস ভাই দোনো সে আপকো ওয়াপস মিল জায়েগা, ইয়ে দোনো পক্কে ওয়ালে হ্যায়। সুবর্ণা বলছে জোন ডান উইথ বেল প্লিজ চেক। তো ই প্লাস ভাই
सॉरी सॉरी सॉरी, मैं थोड़ा निकली थी बाहर, सॉरी सॉरी सॉरी। क्या हुआ, कहाँ थे? करुणा को था। करुणा तू आशीष, करुणा तू है क्या? ओके अर्नब ने लिखा है, किसी ना किसी पे किसी को एतबार हो जाता है, अजनबी को कोई शख्स यार हो जाता है, खूबियों से नहीं होती मोहब्बत सदा, खामियों से भी अक्सर प्यार हो जाता है। यस यस राइट राइट अर्नब, बहुत खूबसूरत। एंड करुणा के लिए बहुत खूबसूरत अर्नब, ब्यूटिफुल। करुणा तूने सुना? शुभना बोलचे कैश, आपकी टीपी का शुभ बोल रहे हैं, अब जोन हो गया, इधर मुंह करो सुबी। चीनू आया है, हाय अगेन चीनू, वेलकम बैक। सुमित भाई बोल रहे हैं, मैं हूँ सुमित भाई, बात करो। शुभाना बोल रही है, कैश इधर ही मुंह है, जरा घूम के देखो, ऐसे ये सूबी। चीनू बोल रहा है, वाह जी वाह, क्या बात है, मेरे आते ही म्यूट, नहीं, तेरे आने से पहले म्यूट हो गई थी। चीनू बोल रहा है, वाह। ई प्लस बोल रहा है, SSSG वापस। एंड चीनू बोल रहा है, वाह ऑसम। ई प्लस बोल रहा है, रिंगटोन जी वापस, रिंगटोन एंड SSS प्लीज वापस करो ई प्लस को। चीनू बोल रहा है, गुड सुपर सुपर। हेलो ई प्लस बोल रही है फातिमा। काशिफा बोल रहे, अच्छा घूमता घूमता हूँ सुबी, नाइस पिक अभी देखा, एंड हंस रहा है काशी भाई। एंड चीनू बोल रहा है, डूबा फातिमा तो गोरे गोरे मुखरे पे काला काला चश्मा। शुभना बोचे, वाह अर्नब सुपर, कहाँ से कॉपी की? काशिफा बोल रहे, करुणा पी, करुणा कहाँ पर है तू, है क्या? अर्नब बोल रहा है, ई प्लस नहीं मिला। फातिमा बोल रही है, अर्नब मेरे लायक, मेरे लिए एक शायरी लिखो। फातिमा तो दे रही है हार्ट। शुभना बोलते, सुनाई नहीं दे रही है, हाँ मैं थोड़ा म्यूट पे गई थी थोड़ी देर के लिए। अर्नब बोल रहा है, कॉपी नहीं है सुबी। काशिफा बोल रहे, वॉइस आ। शुभना बोलते, अच्छा अर्नब विद किस। अर्नब बोलते, आवाज नहीं आ रहा है अनुपा। हाँ अर्नब, मैं थोड़ी देर के लिए बस वो म्यूट पे गई थी, तुम लोग को बोल के गया तो तुम लोग को सुनाई नहीं दिया क्या? शुभना बोलचे, साउंड नहीं है। शुभना बोलचे, कोई है? काशिफा बोल रहे, साउंड है। फातिमा बोल रहे है, नहीं। करुणा देखा चे हाथ, करुणा किचु कथा बोल सुना मधे सबाई साथे। फातिमा तो गोरे गोरे मुखरे वे काला काला चश्मा। चीनू बोल रहा है, वॉइस कहाँ है, अब सुनाई दे रहा है या नहीं, सबको बताओ। फातिमा बोल रहे, दीदू दीदी। शुभना बोलचे, नहीं है कैश। काशिफा बोल रहे, मैं हूँ सूबी, क्या हूँ क्या कोई है? एंड हंस रहा है काशी भाई। शुभना बोलते, होला। काशी भाई बोले, करुणा आप ही प्लस बोल रहे हैं, अर्नब रिफ्रेश करके देखो मिल जाएगा तुमको। फातिमा बोले, काशी तुम होस्टिंग करो आज। शुभ देखो कैश। करुणा बोलते, दी हमी भालो आची, गुड करुणा एरकम ही भालो थक समय शोना, एरकम ही सब समय भालो थकते हबे। फातिमा तो, फातिमा फातिमा दे रही है इमोजी। काशी भाई बोल रहे, सूबी। प्लस बोल रहे, SSS नहीं मिला। करुणा बोल रहे, काशी भाई सूबी। एंड हंस रही है मेरी करुणा, गुड करुणा, तेरे इतने प्यारे से चेहरे पे हंसी देख के मुझे बहुत अच्छा लग रहा है, हमेशा हंसते रहना, ऑलवेज कीप स्माइलिंग। फातिमा बोल रही है, सूबी। फातिमा दे रही है फिर से गोरे गोरे मुखरे पे काला काला चश्मा, ये तो मेरे करुणा का है। सुवर्णा बोलते, किचू सुनते पाची ना, आमार कान बंद हो गेलो नाकि? हाँ ताहले कानटा देख, नईले तुई वॉल्यूम कम करे रेखेछिस। काशी भाई बोल रहे, सुबी हाँ डार्लिंग वो कोई और है। फातिमा बोल रहे, काशी होस्टिंग करो ना आज। शुभना बोलते, जोन डन किया तो? करुणा दिखा रही है हाथ। शुभना बोलते, करू। सुमित भाई बोल रहे, एक चिठी पाठाते हबे तार जन्य बर्धमान थेके जलपाइगुड़ी अब्दि जेते हबे सेई परेर दिन, एबार सेई ट्रेन 2 ঘন্টা लेट, ट्रेन जेते जेते प्रबल प्रबल हावा चलछे, प्রবল হাওয়া দিচ্ছে, তখন রাত 8:30। রই হে সুবি উইথ কিস। শুভনা বলছে, কন হে ক্যাশ? এন্ড হাসি হে শুভনা। ই প্লাস বলে, নিউ কাম। কাশি ভাই বল রে হে, বতা সুবি ক্যা? সুমিত ভাই বল রে, যখন ট্রেন রাত চন্দরপুর ঢুকলো তখন সবাই ট্রেন থেকে 1 সেকেন্ডে গায়েব হয়ে গেল। করুণা বলছে, অর্ণব কই রে? করুণা তোর জন্য তো অনেক আগে লিখে দিয়েছে অর্ণব একটা খুব সুন্দর শায়েরি। অর্ণব বলছে, বাহ বাহ স্টোরি শুরু। করুণা বলছে, আছি দি, হ্যাঁ থাক সবার সাথে কথা বল, তুই শুনেছিস অর্ণব তোর জন্য কি সুন্দর একটা শায়রি লিখেছিল? সুবর্ণা বলছে, বেতা ক্যা ক্যাশ? ক্যাশ ভাই বলে, বেতা দো বো সুবি। সুমিত ভাই বলে, তখন একটা লোক দাঁড়িয়েছিল, সে একদম ট্রেনের ধারে দাঁড়িয়ে আছে, তো লোকটাকে তুমি ট্রেনে বার করে নিলে না ট্রেনের ধার থেকে? সুবর্ণা বলছে, নেই নেই ক্যাশ, সাসপেন্স রাখো।
क्या चल रहा है काशीबाई एंड सुवर्णा के बीच में, क्या बातचीत? सुमित भाई बोल रहे तখন অনেক ভয়ানক কাণ্ড ঘটলো। কি কাণ্ড সুমিত ভাই? করুণা বলছে, দি আমার জন্য তোমার মনটা খারাপ হয়ে গেল। করুণা তুই তুই এই নিয়ে একদম ভাববি না, তোর যখন মনে হবে তোর কথা বলার দরকার তুই সব সময় আমার সাথে কথা বলবি, ঠিক আছে? তুই নিজের মনটাকে ঠিক কর করুণা, আমি সেটা চাই, তুই নিজের মনটাকে ঠিক কর। কাশি ভাই বল রে হে সুবি সমঝদার হো। অ্যান্সুবানা বলছে, ফির সে ক্রাইম পেট্রোল। হ্যাঁ, ই প্লাস বল রে অর্ণব, অর্ণব ইন কিয়া চেক করে হুয়া, অর্ণব তুমি চেক করো তুমকো মিলা ইয়া নেই। কর্ণ বলছে, দি তুমিও ভালো থেকো, আমি আমি তখনই ভালো থাকবো যখন তুই ভালো থাকবি, তুই আমাকে প্রমিস করবি, তুই খুশি থাকবি, তুই ভালো থাকবি তো আমি ভালো থাকবো, পাক্কা পাক্কা। ই প্লাস বল রে নিউ কাম। সুবর্ণা বলছে, হ্যাঁ ক্যাশ এন হাসরে ইয়ে সুবি। সুমিত ভাই বলে, ট্রেনটা দেখছি প্রবল হাওয়া দিচ্ছে আর আকাশে দেখাচ্ছে, ট্রেন আকাশের ওপর দিয়ে যাচ্ছে, আরে ইয়ে তো ক্যা, তু ক্যা ফেয়ারি টেল বল, ফেয়ারি টেল বল রে ক্যা সুমিত ভাই? সুমিত ভাই বলছে, সবার চিৎকার করছে। ফাতিমা বল রে, সুবি তুমি ইনস্টাগ্রাম কেলো কেলো না, সুবি তুমি ইনস্টাগ্রাম কেলো না? সুমিত ভাই বল রে, ট্রেনে হঠাৎ আগুন লাগলো। সুবর্ণা বলছে, মে কারুকা চশমা কিউ লিয়া? সুবর্ণা বলছে, কিউ ফাতিমা আপকি পিক ভেজা ভেজা ক্যা? কর্ণ বলছে, হ্যাঁ সুবি বলো ফাতিমা কো। সুমিত ভাই বল রে, ট্রেনে কিছুক্ষণ পরে দম করে ফাটলো। আচ্ছা কাশ ভাই বল রে, কর্ণা আপি আপকে লিয়ে ফ্লাওয়ার। ফাতিমা বল রে, সুবি ইনস্টাগ্রাম ওপেন প্লিজ। সুবর্ণা বলছে, হ্যাঁ করু। সুমিত ভাই বল রে, সবার চিৎকার শুনে আমিও ট্রেন থেকে লাফ দিলাম। কর্ণা বলছে, ও আমি দেখিনি। কাশ ভাই বলে, ফাতিমা পেক? সুবর্ণা বলছে, পর কিউ ফাতিমা? ফাতিমা তো দেরি এ হার্ট। কর্ণা বলছে, না সুমি না সুবি নেই দি, একবার বলো। সুমিত কি বলবো একবার করুন না? সুমিত ভাই বলছে, পৃথিবী 2 লাখ ফুট থেকে ঝাঁপ দিচ্ছি, এবার জীবনের ওপর ডিপেন্ড করছে বাঁচবো কি বাঁচবো না। কুছ ভি সুমিত ভাই, ইয়ে কাহাঁ সে লাতে হো ইয়ে সব স্টোরিজ ইয়ে বাতাও। কর্ণা বলছে, ঠিক আছে দি। হ্যাঁ সুমিত ভাই বল রে, ওপর দেখ দম করে আওয়াজ, কান পুরো ফেটে গেল এত তাই জ্বর, জ্বর আওয়াজ, জোর আওয়াজ। আচ্ছা কিছু বুঝছি না আমি এই গল্পের মাথা মুন্ডু। কাশি ভাই তো দে রে বার্গার অ্যান্ড স্যান্ডউইচ সুবি কে লিয়ে, কাশি ভাই হাম সবকো খিলাও। কর্ণা বলছে, থ্যাংক ইউ অর্ণব উইথ কিস এন্ড ফ্লাওয়ার। সুবর্ণা বলছে, রুকো মে ইনস্টা চেক করকে আতি হু। আচ্ছা ঠিক আছে। কর্ণা বলছে, দারুণ অর্ণব শায়রিটা। সুমিত ভাই বলছে, আর সেই ট্রেন যখন ফাটলো তখন সব মেঘ নিমেষে চলে গেল। ফাতিমা বলে, কাশি ভাই মুঝে বনা বনালো এক পিকচার, কাশি ভাই মুঝে বনালো এক পিকচার, ক্যা বল রই ফাতিমা? সুমিত ভাই বল রে, সব কামরা যেন আমার দিকে তেড়ে আসছে, পতা নেই ক্যা চল রা হ্যায় সেলফি মে, কই স্টোরি বল রা হ্যায়, কই তো কুছ অর বল রা হ্যায়, কুছ সমঝ মে নেই আ রা হ্যায় মুঝে। সুমিত ভাই বল রে, আচ্ছা ফাতিমা তো দে রই হ্যায় ইমোজিস। অনুরাগ ফিটনেস, হাই লাইক ডান, হাই অনুরাগ, থ্যাংক ইউ সো মাচ, লাইক মিল গিয়া হ্যায়, ক্যাসে হো অনুরাগ, ওয়েলকাম ওয়েলকাম টু মাই লাইভ স্ট্রিম, কাহাঁ সে হো আপ বতানা। অ্যান্ড কাশি ভাই বল রে, হ্যায় ফাতিমা এক পেক? করুণা বলছে, থ্যাংক ইউ কাশি ভাই। ই প্লাস বল রহা হ্যায় আলিম জি কাম, তো ফাতিমা প্লিজ কানেক্ট হো যাও ই প্লাস জোন কে সাথ। অনুরাগ বল রহা হ্যায় নিউ কাম, তো গাইজ প্লিজ কানেক্ট হো যাও সব লোক অনুরাগ ফিটনেস কে সাথ। আলিম ফাতিমা বল রহা হ্যায় অনুরাগ হাই। করুণা বলছে, দি সাথে সাথে ব্যাগ বা ডান করলে আন হয়ে যাবে। তো গাইজ ঠিক হ্যায়, করুণা সহি বোলা। তো গাইজ জো ভি ফ্রেন্ড বনা রহে হো সব লোক লেটার কে সাথ ফ্রেন্ড বনানা, ভিডিও ওয়াচ করকে লেটার দেনা, নেই তো আজকাল আন হো রহা হ্যায়, সহি বাত হ্যায় করুণা, তো লেটার দে কে সব লোক দোস্ত বনাও। কাশি ভাই বোল রহে হ্যায় বার্গার চিকেন স্যান্ডউইচ, করুণা আপি কে লিয়ে, করুণা তেরে কো কিতনা কুছ খিলা রহে হ্যায়, কাশি ভাই খা লে। অনুরাগ বলছে, আলিম খাম, ফাতিমা কা তো আগ বড়া হো গিয়া, ক্যা হো গিয়া ফাতিমা? সুবর্ণা বলছে, ফাতিমা ভিডিও কল দিয়া মুঝে, ফাতিমা ভিডিও কল দিয়া, ভিডিও পে বাত করলো। ই প্লাস বল বল রে হ্যায় অর্ণব জি ফির সে কিয়া হ্যায়, করুণা বলছে, থ্যাংক ইউ কাশি ভাই। অর্ণব তু হ্যায় ক্যা, তুঝে ই প্লাস জোন নে ফির সে কিয়া হ্যায়, চেক কর তুঝে মিলা ইয়া নেহি? করুণা বলছে, থ্যাংক ইউ কাশি ভাই। কাশি ভাই বল রে, ক্যা সুবি ও দেখি ক্যা? সুমিত ভাই বল রে, হ্যাঁ আমি চোখ বন্ধ করে 2500 কিলোমিটার পার সেকেন্ড বেগে পৃথিবীর দিকে পড়ছি, শেষ পর্যন্ত
বাড়ির ছাদে গিয়ে বাড়ির কিচেন গিয়ে পড়লাম। তারপর সকালে দেখলাম পুলিশ দাঁড়িয়ে আছে আর অনেকজন লোক। সুমিত ভাই ইয়ে ক্যা কুছ হেড এন্ড টেল কুছ সমঝ মে নহীন আ রহা হ্যায় স্টোরি কা। অনুরাগ বোল রহা হ্যায় ইউপি সে। আচ্ছা ইউপি সে হো, গুড গুড। অনুরাগ ক্যা করতে হো, তুমারা জিম ভিম হ্যায় ক্যা? তুমারা চ্যানেল তো অনুরাগ ফিটনেস হ্যায়। শুভানা বলছে হ্যাঁ ক্যাশ। ফাতেমা বোল রে মে অভি তুমারে সে বাতে করতি হুঁ। করুণা বলছে লাইফ কে বাদ দোস্ত বনাও অভি নেই। আচ্ছা তো লাইফ কে বাদ দোস্ত বনাও ভাই সব লোক অভি নেই। ই প্লাস বোল রে অর্ণব জিডান ওয়াপস। ই প্লাস তো একদম অরে হুয়ে হ্যায় দোস্ত বনানে কে লিয়ে। অন হো জায়গা মেরা, অন হো জায়গা ক্যা? আচ্ছা এসা ক্যা? করুণা বলছে দি আবার আমি এবার আমি যাই গো। হ্যাঁ রে করুণা তুই যা, কিন্তু তুই এই নিয়ে আর ভাববি না করুণা, আমি তোকে আবার বলছি ঠিক আছে, আমি তোকে আজকে আটকাবো না। তুই গিয়ে একটু রেস্ট নে, চোখে মুখে জল দে, কিছু খা আর রিল্যাক্স কর ঠিক আছে। আর নিজের বাচ্চার সাথে কথা বল, যাই কর, একটু নিজেকে অ্যাক্টিভ রাখ, কিছুতে এনগেজ রাখ, বাট এ নিয়ে তুই আর ভাববি না আর শরীর খারাপ করবি না কেঁদে কেঁদে। সুবর্ণা বলছে নেহি ক্যাশ বোন নেহি দেখি। কাশবাই বলে সুবি। সুবর্ণা বলছে ক্যাশ। ফাতেমা বলে ই প্লাস কো বানায়া হ্যায়। আচ্ছা তো ই প্লাস আপকো আলিম নিয়াজি নে ডান কিয়া হ্যায়, প্লিজ চেক এন্ড রিটার্ন করনা। কাশবাই বলে সুবি সুবি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। অনুরাগ বলে নিউ কাম শি ক্যাম লুক। হ্যালো অনুপা ডিয়ার, ক্যাসি হো? মে ঠিক হু শি, তুম বতাও তুম ক্যাসি হো? আপনা নাম বতানা প্লিজ। তুমারা নাম নেই পতা হ্যায় মুঝে, আপনা নাম বতানা আর এক লাইক কর দেনা এলভি কো আগর নেই কিয়া হো তো। সুবর্ণা বলছে ওকে ক্যাশ। অনুরাগ বল রহা হ্যায় হ্যাঁ জিম হ্যায়। হ্যাঁ সমঝ মে আ গিয়া, তোমারা আইডি দেখকেই সমঝ মে আ গিয়া কুছ ফিটনেস রিলেটেড হি তুম কুছ কাম করতে হো। ফাতিমা বল রহি হ্যায় হ্যাঁ আনা মে দিয়া হ্যালো শি কেম লুক হ্যাঁ। করুণা বলছে দি তোমার তোমারও আন হবে আর যে করবে তারও আন হবে, লাইভের পরে করতে বলো। আচ্ছা কেউ শুনবে না করুণা আমার কথা বলে কি লাভ। শি বল রহি হ্যায় মেরা নাম নিতু হ্যায়, ওয়াও ইটস আ বিউটিফুল নেম নিতু, কাহাঁ সে হো তুম? অ্যাম ফ্রম ইন্ডিয়া, হ্যালো নিউ ফ্রেন্ডস। ওকে গাইস তো জো ভি নিউ হ্যায় কানেক্ট হো জানা নিতু কে সাথ, মানে শি ক্যাম লুক কে সাথ। করুণা বলছে বাই সুবি, বাই কাশি ভাই। করুণা বলছে বাই দি, বাই করুণা, ভালো থাকিস অ্যান্ড অ্যাজ আই সেড নো কান্নাকাটি ওকে, ঠিক আছে করুণা? একদম ঠিকঠাক আরামসে একটু ফ্রেশ হয়ে যায়, একটু চান টান করে নে, এখন তো অবধি করে দেবো। অ্যান্ড শি ক্যাম ইজ সেইং হ্যালো এসেস। কর্ণা বলছে ঠিক আছে। আর্ণা বলছে আমার কাছে সুমিতের বই আছে একটা। কোন বই অর্ণব? শি বল রই হ্যায় হ্যালো করুণা ডিয়ার, হ্যালো অর্ণব। অর্ণব বল রায় তার ছবিটা পাঠিয়ে দেবো, ওকে ছবিটা পাঠিয়ে দে অর্ণব। সুবর্ণা বলছে বাই বল করতে দেবো না। কাশিবাই বলে করুণা আপনি ভালো থাকিস, সেই বলা কাশিবাই একদম সেই বলা আপনি। কর্ণা বলছে হ্যাঁ কাশি ভাই ভালো থাকবো। ফাতিমা বল রে হে ই প্লাস কো মে মেনে সাবস্ক্রাইব কিয়া হ্যায়, তো ই প্লাস ভাই আপ হো ক্যা? করুণা তো সুবিকে দিচ্ছে কেস। করুণা বলছে অর্ণব বাই রে। ফাতিমা বাই, অর্ণব করুণা দিদি বাই করছে, সব লোক বাই করো করুণা দিদি কো, করুণা দিদি সবকো বাই বল রই হ্যায়। দি বাই, বাই করুণা, বাই, ভালো থাকিস সোনা, ঠিক আছে বাই, আমি পরে কথা বলবো তোর সাথে। অর্ণব বলছে পাঠিয়ে দিয়েছি, আচ্ছা পাঠিয়ে দিয়েছিস, চেক করছি আমি, দাঁড়া। অর্ণব বলছে করুণা বাই। ফাতিমা বলে বাই অল অফ ইউ, করুণা দিদি বাই। তু কাহা যা রি হ্যায় ফাতিমা ভি? ই প্লাস বোল রহা হ্যায় আলিম কাম, তো ই প্লাস ভাই আপকো কর দিয়া হ্যায় আলিম নিয়াজি নে, চেক করো এক বার, চেক করকে বাপস কর দো। আচ্ছা গাইজ মে আপ কুছ হি দের মে এলভি বন্ধ করুঙ্গি, মুঝে সোনা ভি হ্যায় ইয়াহাঁ পর, নাইট টাইম হো গিয়া হ্যায়।
অর্ণব বলছে, দেখলে হ্যাঁ আমি দেখেওছি আর রেও করেছি। অর্ণব আমি কমেন্টও করেছি, ইনস্টা চেক কর। সুবর্ণা দিচ্ছে ইমোজি। অর্ণব দেখলাম তো, তো ভুতুরে গল্প সব, স্কেরি স্টোরি বুক তো। অর্ণব কি পাঠাচ্ছিস তুই আমাকে? আমি তো এসব পড়লে তো আমার ঘুমিয়ে আসবে না রাত্তিরে। ফাতিমা বলি, হে এপ্লাস কো বোলা আনা বজে দিদু বজা হে দেখো। হ্যাঁ ভাই তো মানে বল রই হুম, বস আর 10 মিনিট, উসকে বাদ মে এলবি বন্ধ করুঙ্গি। সব লোক এক দূসরে কে সাথ কানেক্ট হো যাও, ওয়াপস কর দো, উসকে বাদ জব সবকো রিটার্ন মিল জায়গা, মে যাউঙ্গি সোনে। সুবর্ণা দিচ্ছে ইমোজিস। হ্যাঁ লাস্ট তুফান খড়া কর দো অর্ণব এন্ড সুবি, বস উসকে বাদ এন্ড সব লোক রিটার্ন কর দো এক দূসরে কো। সুমিত ভাই বলছে, থ্যাঙ্কস ফর সাপোর্ট। সুমিত ভাই দে রা হে হার্ট। সুবর্ণা বলছে অর্ণব। সুমিত ভাই বল রে ভাই গুড নাইট। ই প্লাস বল রে আলিম জি আপ নেহি মিলে লেটার দে কমিউনিটি পে। তো ফাতিমা আপ তুম নেহি মিল রহি হো তো প্লিজ লেটার দে দো মেরি কমিউনিটি পে, ওহাঁ সে কানেক্ট হো জায়েঙ্গে ই প্লাস তুমারে সাথ। সুবর্ণা বলছে অর্ণব। সুমিত ভাই বল রে হ্যাঁ আপকে ওহাঁ ডিসেম্বর 2nd হোগা, মেরে ইয়াঁ পর ডিসেম্বর 1st হোগা। হ্যাঁ রাইট রাইট রাইট, রাত কে 12 বজে কে বাদ, ও অভি নেই, অভি তো আপকা নভেম্বর চল রা হ্যায়, লাস্ট ডে অফ নভেম্বর, ইয়াঁ পর 1st অফ ডিসেম্বর হ্যায়, লেকিন রাত কে 12 বজে কে বাদ মেরে ইয়াঁ পর 2nd ডিসেম্বর আর আপকে ওয়াঁ পর 1st ডিসেম্বর। সুবর্ণা বলছে, কিসনে খরাট কে কন খরাটে দে রই হ্যায়, মেরে পতি সো গে হ্যায়। সুবর্ণা বলছে খরাটা। সুমিত ভাই বলে, আজ ডিসেম্বর 1st শুরু হুয়া, হ্যাঁ আজ ডিসেম্বর 1st শুরু হুয়া, সেই বাত সুমিত ভাই, সেই বাত। এন্ড শ্রী ক্যাম, নিতু বলিয়ে হ্যালো হ্যালো নিতু কুচ বাত ভি করো গাইস, নিতু কে সাথ শ্রী ক্যাম কে সাথ ভি কানেক্ট হো জানা, জো ভি নিউ হ্যায়। ফাতিমা তুম হো ক্যা, তো মেরি কমিউনিটি পে এক লেটার দে দো, ই প্লাস ওয়াঁ সে তুমারে সাথ কানেক্ট হো, ভি সোনা হ্যায় বচ্চো, তো প্লিজ 5 মিনিটস অর এন্ড উসকে বাদ মে সোনে যাউঙ্গি। নিতু বল রে হ্যাঁ ডিয়ার নিউ কাম। সুবর্ণা দেখাচ্ছে হাত, সুবর্ণা দিচ্ছে ইমোজি। অর্ণব কাহা গিয়া, অর্ণব তু হ্যায়। এন্ড অর্ণব তো বাই বাই বাই, বস শুরু হো গিয়া অর্ণব কা, অর্ণব তো ওয়েট ভি নেই করতা 1 সেকেন্ড কে, জব ভি মে বলতি হুঁ মুঝে সোনে জানা হ্যায়, বস হো গিয়া অর্ণব কা। সুবর্ণা বলছে বাই, অনুরাগ বল রে SSS কাম, সুবর্ণা ঝট সে অনুরাগ কে সাথ কানেক্ট হো যাও প্লিজ। অর্ণব বল রে বাই, সুবর্ণা বলছে বাই। গাইস মে দোবার এলবি করতি হুঁ, আপ লোক কল ভি আ সকতে হো মেরি এলবি মে, মে হর রোজ দোবার এলবি করতি হুঁ, এক সুবহ 9:30 বজে ইন্ডিয়া টাইম এন্ড দূসরি এলবি করতি হুঁ দোপহর কে 2 বজে ইন্ডিয়া টাইম, সকতে হো অর্ণব এন্ড সুবর্ণা, বস হো গিয়া বাবা, অর নেহি অর নেহি। সুমিত ভাই ভি বল রে ভাই ওকে, সুবর্ণা তো হো গিয়া সবকা কানেক্ট হোনা, হো গিয়া সবকা রিটার্ন হো গিয়া, ডান চেক রিটার্ন হো গিয়া ইয়া নেহি বাতাও, মেল ভি বন্ধ করুঙ্গি, জলদি সে বাতা দো সব লোক, অনুরাগ নিতু আপ সব লোক হো ক্যা, সব চলে গে। সুবর্ণা অর্ণব হয়েছে তোদের? অর্ণব বলছে ওকে সিস, গড ব্লেস ইউ ভাই। কাশি ভাই কাহাঁ পর হ্যায়, অর্ণব তু কাশি ভাই কো কিউ কপি কর রা হ্যায়।
तो बोल रहे हैं मुझे किसी ने फ्रेंड बनाया नहीं नीतू, तुम मैं तो अभी एलवी बंद करूंगी, मैं इंडिया में नहीं रहती हूँ नीतू, तो मेरे यहाँ पर रात हो चुका है इसलिए मुझे सोने जाना है। आई एम वेरी सॉरी डियर, लेकिन अगर तुम फ्री रहो तो कल आ जाना, वो सेम टाइम पे मैं एलवी करती हूँ, एक मैं सुबह करती हूँ, सुबह के 9:30 बजे इंडिया टाइम। एंड क्या एंड शुभना बोलते हैं हाँ काशी भाई बोल रहे ओके आप ही गॉड ब्लेस यू नमाज टाइम। ओके ओके काशी भाई नमाज टाइम, आप नमाज पढ़ लो अच्छे से, बाय बाय एंड टेक केयर काशी भाई, थैंक यू सो मच। नीतू बोले ओके डियर आपका इंडिया टाइम क्या, हाँ इंडिया टाइम आप कहाँ रहते हो, मैं ऑस्ट्रेलिया में रहती हूँ नीतू। आप कहाँ रहते हो इंडिया में नीतू, काशी भाई बोल रहे सुबह प्रे टाइम, शुभाना बोलते टाटा टाटा सुबी कल के देखा हो शोना। एंड नीतू बोल रहे ओके डियर यस, तो एलवी टाइम इंडिया टाइम होता है 9:30 इंडिया टाइम एंड 2 PM इंडिया टाइम, एक सुबह और एक दोपहर को। शुभाना बोलते ओके कैश बाय, एंड नीतू बोल रहे बाय डियर सी यू टुमारो, ओके सी यू टुमारो नीतू, थैंक यू सो मच फॉर कमिंग वंस अगेन एंड गुड नाइट सभी को, ठीक है। तो अर्नब शुभर्णा नीतू काशी भाई सबको थैंक यू सो मच एलवी पे आने के लिए, इतने देर तक सब लोग रुकने के लिए एंड बातचीत करने के लिए, बाय बाय टेक केयर सबको, ठीक है। काशी भाई बोल रहे गॉड ब्लेस यू सुबी बाय। ओके तो मैं एलवी बंद करूँ अभी, शुभर्णा बोलते ओके कैश, एंड नीतू बोल रहे थैंक यू डियर कोई बात नहीं नो थैंक यू ओके। अर्नब बोल रहे टी, अर्नब टी का मतलब क्या है, शुभर्णा बोलते बाय दी बाय सुबी बाय टेक केयर शुभर्णा, और कोरोना के एकटूखानी सबसमय ना एकटूखानी एंगेज रखिस কথাবার্তার মধ্যে, কাশি ভাই কেও একটু বলে দিস। নাইট বট কমল গুড নাইট বচ্চা, ये तेरा हंसी जो है बिना दांतों वाला, ये देखते देखते मैं तो हाय पिघल जाती हूँ। अनुराग बोल रहा है काशी का, अनुराग आपने शायद सुना नहीं मेरा अभी सोने का टाइम है ना अनुराग। अनुराग अगर हो सके आप फ्री रहो कल तो आ जाना, मैं हर रोज 2 बार LV करती हूँ, एक सुबह के 9:30 इंडिया टाइम एंड दूसरी एलवी करती हूँ दोपहर के 2 बजे इंडिया टाइम, अगर आप फ्री रहो तो कल आ जाना किसी भी टाइम पे एंड फिर ढेर सारे दोस्त बना लेना। शुभर्णा बोलते टाटा बाटा, नाइट बोट बोल रहे नहीं मत करो, क्या मत करो, शुभर्णा बोलते ओके दी, हाँ शुभर्णा तो के यार काशी भाई के बोल लाम बस तो रटकनी देखीश। अनुराग बोल रहा है ओके ओके थैंक यू अनुराग सो मच, थैंक यू सो मच आने के लिए फर्स्ट ऑफ ऑल एंड बात करने के लिए हम सबसे, कल आ जाना कल फिर से बात होगी, ठीक है। तो अभी के लिए गाइस मैं एलवी यहीं पर बंद करती हूँ, सब लोग खुश एंजॉय करो अपना इवनिंग एंड मैं फिर से मिलती हूँ कल, तब तक के लिए गुड नाइट एंड साइनिंग ऑफ।